Okay, so thank you everyone. Welcome to my this is actually my fourth class, yes, probably my fourth class on Waiting for Godot. And today I will directly enter into the text of Waiting for Godot. In the previous classes, just to inform you that in the previous classes I have already introduced you about the basic background of the Waiting for Godot, the social political context of the Waiting for Godot. I have actually talked about modernism, about the feature of the two world wars which have actually ravaged the entire Europe. I have given you the definition of absurd drama, what is absurd drama. I have talked about the nonsense literature, about the nonsensical feature of the Waiting for Godot. I have talked about what is the theater of the absurd. I have talked about the myth of the Sisyphus, Albert Camus' myth of the Sisyphus, which actually plays a very instrumental role in creating this kind of absurd notion of the drama. Amra tai niye bolechi. Amra various absurd dramatists, for example, Jean Genet, Harold Pinter, Edward Albee, edherke niye alochona korechi. We have also talked about the characteristics of the theater of the absurd, like the meaninglessness of life, no sense of wonder, no organized movement, lack of the plot line or impossible plot line. প্রায় অসম্ভব অ্যাচিভ করে যে প্লট লাইন যেটা সম্ভব নয়, এলিমেন্টস অফ এক্সিস্টেন্সিয়ালিজম, পাজল ডায়ালগস, ননসেন্স ল্যাঙ্গুয়েজ, এই সব কিছু নিয়ে আমরা বলেছি। আমরা এর আগের ক্লাসে ওয়েটিং ফর গোডো যে সামারি, প্লট সামারি অ্যাক্ট ওয়ান এবং অ্যাক্ট টু তে যে সামারি নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা ডাইরেক্টলি ওয়েটিং ফর গোডোর টেক্সটের মধ্যে ঢুকে যাব। ওয়েটিং ফর গোডো টেক্সটের মধ্যে ঢুকে যাওয়ার আগে আমি যেটা করবো সেটা হচ্ছে তোমাদের ওয়েটিং ফর গোডো যে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো তোমাদের এক্সামিনেশনে আসতে পারে 10 মার্কসের পরে 5 মার্কস নিয়ে বলতে বলতে যাব, সেইগুলো আমি একবার তোমাদেরকে জানিয়ে দিতে চাই। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ? হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি। Waiting for Godot. Waiting for Godot 10 marks er important question jar kotha prothomei bolte hobe, that is definitely the significance of the title of the Waiting for Godot. Significance of the title, who is Godot, why Godot, title. Godot is mentioned in the title. Significance of the title of the Waiting for Godot is a very important question. এইটার সঙ্গেই অনেকে একই সঙ্গে যেটা মেনশন করে সেটা হচ্ছে থিম অফ ওয়েটিং। 10 মার্কসের কোয়েশ্চেনে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, থিম অফ ওয়েটিং, ওয়েটিং এর থিম ইন ওয়েটিং ফর গোডো, অপেক্ষা করা কেন ইম্পর্টেন্ট এই প্লেতে, কেন অপেক্ষাকে চিরকাল লাইফের সঙ্গে তুলনা করছে বারবার বেকেট, হোয়াই ওয়েটিং ইজ ইকুয়েটেড উইথ এক্সিস্টেন্স। আচ্ছা 2 নম্বর, দ্য থিম অফ এক্সিস্টেন্সিয়ালিজম, এক্সিস্টেন্সিয়ালিজম ইন ওয়েটিং ফর গোডো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এক্সিস্টেন্সিয়ালিজম এর থিম, এক্সিস্টেন্সিয়ালিজম কাকে বলে, দ্য স্পেসিফিক স্কুল অফ দ্য ফিলোসফি যেটা আমরা অলরেডি আলোচনা করেছি, হুইচ ওয়াজ পপুলারাইজড স্পেশালি ইন দ্য 1920s এন্ড 30s, পপুলারাইজড বাই টু ইম্পর্টেন্ট থিঙ্কার্স, ওয়ান ইজ অ্যালবিয়ের কামু যার লেখা মিথ অফ সিসিফাস আমি যার কথা বলেছিলাম, এবং তার সঙ্গে সঙ্গে জাঁ পল সার্ট, তাদের কথা বলতে হবে। এবং এই যে এক্সিস্টেন্সিয়ালিজম মিনস দ্যাট দ্য লাইফ ইজ এসেন্সিয়ালি ভ্যালুলেস, life is without any kind of meaning system, that the language is completely breaking down, এই কথাগুলো theme of the existentialism এ বলতে হবে। 3 নম্বর question, খুব important question, Waiting for Godot as an absurd drama, Waiting for Godot as an absurd drama. Absurd drama কি, the definition আমি আগে বলেছি, সেটা বলতে হবে। What are the various features of the absurd drama? That the language is breaking down,
that there is no logical connectivity in the human language. The basic features of the absurd drama: unconventional dialogue, repetitive, meaningless action. এই কথাগুলো বলে এই যে ওয়েটিং ফর গোডো কেন অ্যাবসার্ড ড্রামা, তোমাদেরকে ট্র্যাডিশনাল ড্রামা এবং অ্যাবসার্ড ড্রামার মধ্যে তুলনা করে, এগুলো সবই আগের দিনের ক্লাসের মধ্যে বলেছি, সেইখানে তোমাদেরকে অ্যাবসার্ড ড্রামা ওয়েটিং ফর গোডো কি করে অ্যাবসার্ড ড্রামাতে পরিণত হচ্ছে সেই জায়গাটা একটু ভালো করে বলতে হবে। আচ্ছা নতুন পেজ নিচ্ছি, চার নম্বর ইম্পর্টেন্ট ইজ সিম্বলস। অনেকগুলো সিম্বলস এই প্লেতে ইউজ করা হয়েছে, ইউজ অফ দ্য সিম্বলস ইন ওয়েটিং ফর গোডো। সিম্বল কি কি আমরা দেখব, সিম্বল অফ দ্য ট্রি ফর এক্সাম্পল, সিম্বল অফ লাকি অ্যান্ড পোজো ফর এক্সাম্পল, সিম্বল অফ দ্য বয়, বয়কে কিভাবে ইউজ করা হয়েছে, সিম্বল অফ দ্য ডিচ, ডে ডিচে ওরা শুয়ে আছে, মাউন্ট, ওকে। তো এই প্রত্যেকটার আলাদা আলাদা সিম্বল রয়েছে, বিভিন্ন বিবলিক্যাল সিম্বল প্রচুর ইউজ করা হয়েছে গোটা ওয়েটিং ফর গোডো জুড়ে আমরা টেক্সটটা পড়ার সময় দেখব। সেই জন্যই আমি টেক্সটটা পড়ার আগে তোমাদেরকে কোয়েশ্চেনগুলো বলে দিচ্ছি, যাতে তোমরা নজর রাখতে পারো কোন কোনগুলো ইম্পর্টেন্ট জায়গা এই টেক্সট পড়ার আগে। আসছে, এবার অ্যাড করে নিই। পাঁচ নম্বর, ইউজ অফ দ্য সিম্বলস অ্যান্ড ডেফিনেটলি দ্য ক্যারেক্টার অফ ভ্লাদিমির and Estragon. Estragon, এই দুটো ক্যারেক্টারের তুলনা, compare and contrast between Vladimir and Estragon, এরকম question পড়ে, compare and contrast between Vladimir and Estragon, এরকম question 10 marks এ পড়ে। এবার কথাটা হচ্ছে 5 marks এ কি question করতে পারে, 5 মার্কসে অনেক ধরনের কোয়েশ্চেনই করতে পারে, বিভিন্ন কোয়েশ্চেন আমি পড়াতে পড়াতে বলবো, এম এ আর কে এস। এখন বলে দিচ্ছি যে কোয়েশ্চেনগুলো মোটামুটি আমার মনে পড়ছে। এক নম্বর হচ্ছে দ্য ক্যারেক্টার অফ দ্য বয়, দু নম্বর হচ্ছে সিম্বল অফ দ্য ট্রি, যে ট্রিটা অ্যাক্ট ওয়ানে ইজ কমপ্লিটলি ব্যারেন, অ্যাক্ট টুতে ভর্তি হয়ে যাবে, indicating the passage of the time, shomoy ke signify korche, so symbol of the tree. Three, very important, the barren landscape, je landscape e puro waiting for the godor later setting, barren landscape or the setting of the waiting for godo. Char number, the character of the lucky and the character of the puzo, mane 5 ar 6 alada kore aste pare লাকি এন্ড পোজো। লাকির নামটা কেন আয়রনিক্যাল, ওয়াই লাকি ইজ বিং নেমড অ্যাজ লাকি। পাঁচ নম্বর, লাকি স্পিচ, অ্যাকোয়া কোয়াকোয়া কোয়া একাডেমি, লাকি স্পিচ, অনেকে যারা পুরো চকলেটা তারা বুঝতে পারছে কোন স্পিচটা কথা বলছি। আচ্ছা, অ্যান্ড নাম্বার 6 ইজ অফকোর্স দ্য এন্ডিং অফ দ্য প্লে, দে ডু নট মুভ, তারা মুভ করছে না, তারা বলছে যে আমরা বেরিয়ে যাবো কিন্তু যারা যাচ্ছে না, তারা ওয়েটিং করে চলেছে, অপেক্ষা করছে। অ্যান্ড 7, দ্য অ্যাবসেন্টি ক্যারেক্টার অফ দ্য গোডো, হু ইজ গোডো, গোডো কে নিয়ে স্পেকুলেশন, গোডো ক্যান বি গড, গোডো ক্যান বি ও গড, ইট ক্যান বি অ্যান অ্যাগোনি এক্সপ্রেসিং এক্সপ্রেশন অফ দ্য অ্যাগোনি টুয়ার্ডস গড, ভগবানের প্রতি রাগের এক্সপ্রেশন, গোডো ক্যান বি এনিথিং, আওয়ার অ্যাম্বিশন, গোডো ক্যান বি আওয়ার ডেস্টিনি, গোডো ক্যান বি রিডেমশন, গোডো কি আমরা জানি না, এই গোডোর জন্য অপেক্ষা করতে হতে সারা জীবন যায়, ফলে এই existence absentee figure of the godo eta niye kintu porte pare, godo nei na theke or bishonnobe ache. To ei hocche motamoti 5 marks ebong 10 marks er important question, ei chhara kono question thakle patar moddhe ele bolte thakbo, phole bujhte parcho ei proshno gulo jokhon ami text er dike jabo tumra ektu proshno guloke mathay rakhbe, mathay rekhe text er dike nojor rakhbe, tahole amra motamoti porte parbo. কোন কারোর প্রশ্ন রয়েছে কোয়েশ্চেন গুলো নিয়ে, এনি কোয়েশ্চেন্স এনি ওয়ান? নো, লাকি স্পিচ কোনটা হবে আরেকবার বলো, কি স্পিচ যেটা লাকি স্পিচ যেটা ওটাতে কতটা হবে, ওই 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 ততটুকু স্পিচ যতটুকু লাকি বলছে এবং তার অল্প আগে বা অল্প পরে, ওই অ্যাক ওয়াক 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 একাডেমি, ওইটার সিগনিফিকেন্স, যে একাডেমি সম্পর্কে একটা স্যাটিরাইজ করছে, কিভাবে কিভাবে বিদ্রুপ করছে লাকি, সেই জিনিসটা নিয়ে বলতে হবে।
বুঝতে পেরেছো? আচ্ছা লাকির স্পিড বলছিলাম আমি, আপনি কোশ্চেনটা দেখাচ্ছিলেন না, ফার্স্ট পেজটা যেটা লিখলেন ওটা আরেকবার দেখান না। হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি, আমি কোশ্চেনগুলো আরেকবার পড়ে দিচ্ছি সুবিধার্থে। ওয়েডিং পর গড়তে টেড মার্কস এর যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা টেক্সটটা কোন করব মাথায় রেখে আমাদের যেগুলো পড়তে হবে, এক নম্বর সিগনিফিকেন্স অফ দ্য টাইটেল অফ ওয়েটিং ফর গোডো অর দ্য থিম অফ দ্য ওয়েটিং, একই রকমের কোয়েশ্চেন, ঠিক আছে? দু নম্বর হচ্ছে দ্য থিম অফ দ্য এক্সিস্টেন্সিয়ালিজম ইন ওয়েটিং ফর গোডো, ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অনেকে এই থিম অফ দ্য ওয়েটিং এবং এক্সিস্টেন্সিয়ালিজম তোমরা একই সঙ্গে একটা মাস্টার আনসার লিখতে পারো, এই থিম অফ দ্য ওয়েটিং এবং থিম অফ দ্য এক্সিস্টেন্সিয়ালিজম লিখে এই ইন্ট্রোডাকশনটা আলাদা করতে পারো। আচ্ছা ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ওয়েটিং ফর গোডো অ্যাজ অ্যান অ্যাবস্ট্রাক্ট ড্রামা, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ওয়েটিং ফর গোডো অ্যাজ অ্যান অ্যাবস্ট্রাক্ট ড্রামা। তাহলে টেন মার্কসের কোয়েশ্চেনে তিনটে কোয়েশ্চেন বললাম, চার নম্বর কোয়েশ্চেন টেন মার্কসে ইউজ অফ দ্য সিম্বলস ইন দ্য ওয়েটিং ফর গোডো, ওয়েটিং ফর গোডো বিভিন্ন সিম্বল, সিম্বল অফ ফর এক্সাম্পল দ্য ট্রি, সিম্বল অফ ব্যারেন ল্যান্ডস্কেপ, সিম্বল অফ দ্য বয়, সিম্বল অফ লাকি অ্যান্ড ক্লোজ পোজো, লাকি অ্যাজ এ স্লেভ, পোজো অ্যাজ এ মাস্টার, symbol of the of biblical various symbols, the mention of the thief ekta jagate chore der kotha bola hocche ebong Jesus Christ er kotha mention kora hobe sei jaygulo amaderke dekhte hobe, and of course the symbol of the waiting, waiting ei golper sobche boro symbol, character and of the Vladimir and Istagon, tader contrast ebong compare amaderke porte hobe. Phole ei hocche motamoti amader 10 marks er question, amader 5 marks er question e porte hobe. The character of the boy, symbol of the tree, যেগুলো অনেক ক্ষেত্রেই তোমরা 10 মার্কসের কোয়েশ্চনে লিখেছো, barren landscape, landscape যেখানে barren, আমাদের করতে হবে লাকির ক্যারেক্টার, আমাদের করতে হবে পুজোর ক্যারেক্টার, লাকি স্পিচ ওই aqua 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 academy, it's a satirization of the contemporary academic scenario, আমাদের করতে হবে about the ending of the play, এবং আমাদেরকে করতে হবে character of the godo, absent character of the godo. এই হচ্ছে আমাদের মোটামুটি 5 মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, 10 মার্কস এবং 5 মার্কসের কোয়েশ্চেন বলে দিলাম। আশা করছি সবার কাছে মোটামুটি পরিষ্কার হয়েছে, বলো পরিষ্কার হয়েছে কিনা। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। ঠিক আছে, তাহলে আমি মোটামুটি আমরা টেক্সটটাকে দিকে এবার অল্প করে নজর দিতে পারি। আমি আগের দিনকে তোমাদের পুরো সামারিটা বলেছি, আজকে আমরা টেক্সটটা অল্প অল্প করে পড়তে পড়তে যাব। ধরো এবার দেখে নি, 165 পাতার টেক্সট, অনেকটাই ছোট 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 ছোট, 165 পাতার যদি টেক্সট হয়, যদি 165 পাতার টেক্সট হয়, যদিও ওয়েটিং ফর গোডোতে মানে ডায়ালগ কম রয়েছে, মানে পাতাই আছে কিন্তু ডায়ালগ গুলো ছোট ছোট, তো যদি 165 পাতার টেক্সট হয় তাহলে আমাদেরকে যদি আমরা 4 দিনে এটা শেষ করার প্ল্যান করি, কত পাতা করে পড়তে হবে তার একটা প্ল্যানিং করছি, এক এক দিনে 41 পাতা, 41 বা 42 পাতা করে পড়তে হবে। বেশ লেটস স্টার্ট। সো অ্যাজ উই নো দ্যাট ওয়েটিং ফর গোডো is divided into two acts, duto acte divided amra jani. The drama actually is a drama of the unknowingness, unknowingness mane na jana na bojha, ekta ochena uncertain prithibir kotha ei natoke bola hoy. Ei natok ekta uncertain onishchit prithibir kotha bole, duto socially excluded character, দুটো ট্র্যাম্প, দুটো ভ্যাগাবন্ড যাদের সমাজে কোনো এক্সিস্টেন্স নেই, চার্লি চ্যাপলিনের মতো ক্যারেক্টার বা লরেল এবং হারির মতো ক্যারেক্টার যাদেরকে বারবার এই ধরনের মডার্নিস্ট সিনেমাতে দেখানো হয়েছে, যাদের সোসাইটির মধ্যে কোনো নিজস্ব সামাজিক অধিকার নেই, বারবার তাদেরকে থেকে আলাদা করে দেওয়া হয় সোসাইটি থেকে, যারা ভবঘুরের মতো জীবনযাপন করে, নোম্যাডস এর মতো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ঘুরে বেড়ায়, এইরকম দুটো ক্যারেক্টার কোনো একটা ইভিনিং এ, কোনো একটা ইভিনিং অন এ কান্ট্রি রোড, একটা ব্যারেন ল্যান্ডস্কেপ এর মধ্যে, বেয়ার বাট ফর আ লো মাউন্ট অ্যান্ড দ্য স্পিন্ডলি ট্রি, একটা গাছ রয়েছে যেটা ঘুরে ঘুরে আকাশের দিকে উঠে গেছে, টু নেম নেমড ভ্লাদিমির অ্যান্ড ইস্তাগন, পার্ট ট্র্যাম পার্ট ক্লাউন অফ ইনডিটারমিনেট এজ, বয়স বোঝা যায় না, খানিকটা ট্র্যাম খানিকটা ক্লাউন, ক্লাউন মানে আমরা জানি যারা
বেসিক্যালি জেস্টার, যারা বিভিন্ন জায়গাতে হাসি ঠাট্টার পাত্র হয়ে ওঠে, বাট অফ দ্য রিডিকিউল, দ্য টক ফিটফুলি অ্যাবাউট দেয়ার থোয়ার্টেড লাইভস, থোয়ার্টেড মিনস অ্যাবসলিউটলি ডিস্ট্রয়েড, অ্যান্ড এক্সপেক্টেন্টলি অফ অ্যান অ্যাপয়েন্টমেন্ট টু মিট সাম ওয়ান নেমড কোডো, এই কোডো বলে কোনো একজন মানুষকে তার অ্যাপয়েন্টমেন্টের কথা বলে. So while they pass the time and wait, two strangers appear, an imperious landowner called Pozo, ekta jomir malik Pozo, ebong tar pore at the end of a rope his animal like servant Lucky. E Lucky ebong Pozo shekhane ashe ebong tar pore ekta boyo ashe. For ei hocche golper initial setting. Ei bhabe er age kono din British natoke ei bhabe dujon absolutely unknown tram character তাদেরকে নিয়ে কেউ কোনোদিন নাটক লেখেননি যেভাবে বেকেট লিখেছেন তার টেক্সটে. ফলে বোঝাই যাচ্ছে একটা অন্য রকমের নাটক হতে চলেছে এই ওয়েটিং ফর কোডো. ফলে গল্প শুরু হচ্ছে আ কান্ট্রি রোড, আ ট্রি, একটা কান্ট্রি রোডের মধ্যে একটা গাছ, একটা ব্যারেন ল্যান্ডস্কেপ, ইভিনিং, তখন সন্ধ্যেবেলা. Estragon sitting on a low mound is trying to take off his boot. আমরা বারবার দেখবো যে এই গল্পতে, এই গল্পের যে মানে বেসিক থিম বিভিন্ন রিচুয়ালস এর উপরে ডিপেন্ড করে যাবে. রিচুয়ালস মানে RITUALS. তোমরা কি কেউ জানো রিচুয়ালস বলতে আমি কি বোঝাচ্ছি? রিচুয়ালস মানে আমরা প্রত্যেক দিনের জীবনে যে কাজগুলো ডেলি করি, প্রত্যেক দিন করি. এই গল্পের মধ্যে প্রচুর বিবলিক্যাল সিম্বল আছে, আমরা সিম্বল দিই, প্রচুর কোরআন থেকে সিম্বল রয়েছে, কোরআনিক সিম্বল প্রচুর রয়েছে এই গল্পে. হ্যাঁ, কিছু বলবে কেউ? আমি ডেলি দাড়ি কামাচ্ছি, সেটা একটা রিচুয়াল. আমি ডেলি তোমাদের ক্লাস নিচ্ছি, দেখছো, রিচুয়াল, ঠিক আছে, একটা প্রথায় পরিণত হয়েছে প্রায়. এবং এই ওয়েটিং ফর গোডোতে এই জুতো খুলতে পারবে না, কেউ হাঁপাচ্ছে, হাত ঘেমে যাচ্ছে, এই যে মানে এইগুলোকে ডেইলি লাইফের রিচুয়াল বলে ধরা হয়েছে. কারণ আমি আগেই বলেছি এই ড্রামা ভয়ঙ্কর ইন্সপায়ার্ড এক্সিস্টেনশিয়ালিজম এর দ্বারা. এক্সিস্টেনশিয়ালিজম বলে ম্যান অ্যাজ অ্যান অ্যানিমাল ইজ ট্র্যাপড ইন দ্য রিচুয়ালস, সে রিচুয়ালস এর মধ্যে ট্র্যাপড. সকালবেলা ঘুম হচ্ছে, অফিস থেকে বাড়িতে যাচ্ছি, ফিরছি বাড়িতে, বলছি বাড়িতে ফিরছি, একই কাজ বারবার করছি, অনেকটা সিসিফাস এর মতো. আমি অলরেডি তোমাদের সিসিফাস কে বলেছি, সিসিফাস ইজ দ্য মাইথোলজিক্যাল ক্যারেক্টার, যে যার কাজই ছিল এই ওপর দিকে পাথর তোলা এবং পাথর ওপর দিকে তুলতে গিয়ে আবার তলা দিকে নেমে আসা. ফলে এই ওয়েটিং ফর গোডোতেই যে এই এই সিসিফাস ইজ দ্য মাইথোলজিক্যাল ক্যারেক্টার হু চিটেড ডেথ, যে ডেথকে চিট করেছিল, এই যে আকাশের দিকে পাথর তুলছে, তুলতে গিয়ে আবার নেমে আসে. সো ফলে সে তার ডেস্টিনি জানে যে পাথর তুলবে আবার নেমে আসবে. এই যে ভ্লাদিমির এবং এস্ট্রাকন, তারা তাদের ডেস্টিনি জানে, তারা এই বারবার এই প্লেটা, ভিভিয়ান মার্শাল একজন বিখ্যাত ক্রিটিক বলেছে, নাথিংনেস হ্যাপেন্স টুয়াইস. নাথিংনেস হ্যাপেন্স টুয়াইস, দিস প্লে ইজ ডিভাইডেড ইনটু টু অ্যাক্ট, দুটো অ্যাক্টে এই প্লে ডিভাইডেড. এই প্লেতে কিছু না হওয়া, নাথিংনেস যেটা দুবার হলো, কিছুই হলো না, সেটা দুবার হলো. ফলে যে বুট খুলতে না পারা, হ্যাটটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, কি করবো জানি না, সুইসাইড কন্টেম্পলেট করছি, এই যে অ্যাবসলিউট আনসার্টেনটির মধ্যে নাথিংনেস কে সেলিব্রেট করা, এটাই এই প্লেয়ের মেইন ফাংশন. বলো পৌলমি, কিছু বলছো? হ্যাঁ স্যার, বলছি রিচুয়ালস বলছিলেন, তাহলে এখানে তো ডেইলি হ্যাবিটস গুলো কেউ রিচুয়ালস বলছে. হ্যাঁ, ডেইলি হ্যাবিটস গুলো, এগুলো প্রত্যেকটাই এই রিচুয়ালাইজেশনের পার্ট, সেগুলোকে এই প্লেতে বারবার দেখানো হয়েছে, বারবার সেলিব্রেট করা হয়েছে. সো এস্ট্রাগন সিটিং অন আ লো মাউন্ড ইজ ট্রাইং টু টেক অফ হিজ বুট, হি পুলস অ্যাট ইট উইথ বোথ হ্যান্ডস, প্যান্টিং, সে হাঁপাচ্ছে, হি গিভস আপ এক্সস্টেড, রেস্টস, ট্রাইজ এগেইন. এই যে ভ্লাদিমির, ভ্লাদিমির এলো, এস্ট্রাগন গিভিং আপ করে বলছে, নাথিং টু বি ডান, কিছু করার নেই. ভ্লাদিমির অ্যাডভান্সিং উইথ শর্ট স্টিফ স্ট্রাইডস, লেগস ওয়াইড অ্যাপার্ট, সে দুটো পা কে ফাঁক করে অন্তর হাঁটাতে বলছে, আই এম বিগিনিং টু কাম রাউন্ড টু দ্যাট ওপিনিয়ন, অল মাই লাইফ আই হ্যাভ ট্রাইড টু পুট ইট ফ্রম মি, সেইং ভ্লাদিমির, হি রিজনেবল, বি রিজনেবল, ইউ হ্যাভেন্ট ইয়েট ট্রাইড এনিথিং, অ্যান্ড আই রিজিউম দ্য স্ট্রাগল.
আমি বলছে আই এম বিগিনিং টু কাম রাউন্ড উইথ ওপিনিয়ন, আমি ওপিনিয়ন আসছি অল মাই লাইফ, গোটা জীবন জুড়ে আই হ্যাভ ট্রাইড টু পুট ইট ফ্রম মি সেইং গাগিন শারীরিক নিজেকে বলছি গাগিন রিজনেবল হও, লজিক্যাল হও, ইউ হ্যাভ এন ট্রাইড এভরিথিং, তুমি এখনো সব কিছু চেষ্টা করনি, অনেক চেষ্টা করার এখনো বাকি আছে, এখনই হাল ছেড়ে দিও না, অ্যান্ড আই রিজিউম দ্য স্ট্রাগল, আমি স্ট্রাগল আবার শুরু করেছি। হি ব্রুটস মিউজিং অন দ্য স্ট্রাগল, সে আবার স্ট্রাগল নিয়ে ভাবনা চিন্তা করা কথা ভাব দেখানো করলো, কি স্ট্রাগল নিয়ে করেছি জীবনে। সো দেয়ার ইউ আর এগেন, এই স্ট্রাগল করতে করতে আমি আবার চলে এসেছি। ফলে আমাদের লাইফ হচ্ছে বারবার স্ট্রাগল করা, একই জিনিস বারবার করা, এই যে বারবার এক জিনিস তোমাদের সঙ্গে প্রত্যেকদিন আমি বসছি পড়াতে, একই মনোরঞ্জ অ্যাক্টিভিটি তোমরা পড়ছো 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 পড়েই চলছো, একটা আলটিমেটলি যে রেজাল্ট, তোমাদের একটা ভালো চাকরি, চাকরি কেন করো, আ জব ইজ এ গোল ইন আওয়ার মডার্ন কনটেক্সট, এই সমাজে চাকরি ডেফিনেটলি একটা গোল, গোলের মতো একটা সিম্বল হিসেবে আমরা ইউজ করতে পারি, কিন্তু সেটাকে অ্যাচিভ করতে গেলে যে কত ডেইলি রিচুয়াল, কত দিন তোমাদেরকে ইনভলভ করতে হবে, একই কাজ বারবার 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 করতে হবে, তোমরা জানোই না। ফলে এই যে স্ট্রাগল, ডেইলি স্ট্রাগল, প্রত্যেক দিন বিভিন্ন এক কাজ করা, এইটাই হচ্ছে ওয়েটিং ফর গোল, এই কথাই বারবার ওয়েটিং ফর গোলতে বলা হয়েছে। তখন সো দেয়ার ইউ আর এগেন, এই তুমি আবার এসছো, মানে গান্ধীর ইনস্টাগ্রামের সঙ্গে দেখা হয়েছে, বলছে এই আবার তুমি, এবার এই আবার তুমি এর সিগনিফিকেন্স জানি না আমরা, যে এটা হতে পারে যে ইনস্টাগ্রামের সঙ্গে গান্ধীর রোজ দেখা হয়, এটা হতে পারে গান্ধীর এবং ইনস্টাগ্রামে একসঙ্গে থাকে, একে অপরকে হয়তো তারা খুব ভীষণভাবে ভালোভাবে চেনে, কিন্তু ইচ্ছে করে এখানে বিভিন্ন সময় অনেক অ্যাক্টিং করা হয়েছে, এই তুমি তোমাকে আবার দেখলাম না, তুমি একটু বেরিয়ে এসো না, এইটা এই যে বারবার অ্যাক্টিং, ইটস অ্যাকচুয়ালি অ্যান অ্যাক্টিং অন দ্য হিউম্যান মেমোরি, যারা তারা একে অপরকে চিনে না, এরকম অ্যাক্টিংও বহু জায়গায় আমরা দেখবো তারা করবে। ইনস্টাগ্রাম বলছে অ্যাম আই, এই আমি তাই কি, মানে সত্যি কি আবার এলাম নাকি আমি কি আমি, রাজীব বলছে আই এম গ্ল্যাড টু সি ইউ ব্যাক, আই থট ইউ ওয়্যার গন ফর এভার, ইউ জাস্ট বি চলে গেছ সারা জীবনের মতো। ইনস্টাগ্রাম বলছে মি টু, আমি ভেবেছিলাম, রাজীব টুগেদার এগেন অ্যাট লাস্ট উই উইল হ্যাভ টু সেলিব্রেট দিস, বাট হাউ, গেট আপ টিল আই এমব্রেস ইউ, ওটা হয়তো পুরো আমি তোমাকে এমব্রেস করি। ইনস্টাগ্রাম বলছে নট নাও নট নাও, রাজীব মে ওয়ান ইনকোয়ার ওয়্যার হিজ হাইয়েস্ট পেইন দ্য নাইট, কোথায় রাত্রিটা কাটালে, মারেনি, ফলে বোঝাই যাচ্ছে ব্রাজিল এবং ইনস্টাগ্রাম দে লিভ ইন দ্য ফ্রিঞ্জেস অফ দ্য সোসাইটি, সমাজের একটা মার্জিনালাইজ অংশে বসবাস করে, লোকজন মারে তাড়িয়ে দেয়, তারা বারবার জার্নি কন্টিনিউ করার চেষ্টা করে। লালিনী বলছে হোয়েন আই থিঙ্ক অফ ইট অল দোজ ইয়ার্স, বিখ্যাত কোটেশন, হোয়েন আই থিঙ্ক অফ ইট অল দিজ ইয়ার্স, বাট ফর মি হোয়ার উড ইউ বি, ইউ উড বি নাথিং মোর দ্যান আ লিটল হিপ অফ বোনস অ্যাট দ্য প্রেজেন্ট মিনিট, নো ডাউট অ্যাবাউট ইট। কথাটা লালিনীর ইনস্টাগ্রাম সম্পর্কে বলছে, আমরা বারবার দেখবো এই গল্পে লালিনীর ইজ দ্য ইন্টেলিজেন্ট অফ দ্য পেয়ার, এই পেয়ারের মধ্যে মাচ মোর ইন্টেলিজেন্ট, ইনস্টাগ্রাম এবং ব্রাজিলের মধ্যে ব্রাজিলের বেশি ইন্টেলিজেন্ট, যেরকম লরেল এবং হারির মধ্যে লরেল বেশি ইন্টেলিজেন্ট, জনসন এবং রনসন টিমের মধ্যে দুটো পেয়ার, তার মধ্যে হয়তো জনসন বেশি ইন্টেলিজেন্ট, জনসন এবং রনসনকে প্রায় একই রকম ভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। সো এই যে কথাটা ইনস্টাগ্রাম সম্পর্কে ব্রাজিল বলছে, কিন্তু ইনস্টাগ্রাম সম্পর্কে বলা নয়, সম্পূর্ণ মানব জাতি হিউম্যানিটি সম্পর্কে বলা, ইউ বি নাথিং মোর দ্যান আ হিপ অফ বোনস, তুমি কিছুই নয়, তুমি কেবলমাত্র একটা হাড়ের এবং মাসের সমষ্টি, এই তুমি মানুষ, ইউ বি নাথিং মোর দ্যান আ হিপ অফ বোনস অ্যাট দ্য প্রেজেন্ট রেট, এখন তোমার তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে হিপ অফ বোন ছাড়া কিছু নয়, অ্যান্ড হোয়াট অফ ইট, তাহলে কি এসে গেল রাজনীতি গ্লুমিনি, ইটস টু মাচ ফর ওয়ান ম্যান, একটা মানুষের পক্ষে খুব বেশি। On the other hand, what's the good of losing heart now? That's what I say. I should have thought of it million years ago in the 90s. But এই একটা মানুষের পক্ষে এত সহ্য করা, এত যন্ত্রণা টলারেট করা is almost impossible. On the other hand, what's the good of losing heart now? এখন যদি আমি হৃদয়কে হারাই, অর্থাৎ আমি যদি কারোর প্রেমে পড়ি, তাহলে কি লাভ? কারণ প্রেমের তো এই পৃথিবীতে কোনো মূল্য নেই। We should have thought of it a million years ago. Prem chilo, bhalobasha chilo, lokkho lokkho boshor age.
in the 90s এ মানে 90s বলতে গেলে কি রেফার করছেন ব্যাকেট আমরা জানি না শুধু 90 কারণ প্লেটা লেখা 1953 ন্যাচারালি এটা 90s বলতে 1990 এর দশকে বোঝাচ্ছে না এটা বোঝাচ্ছে 90 বলতে হয়তো 90 খ্রিস্টপূর্বাব্দ বা 90,000 বছর আগে উই রিয়েলি ডোন্ট নো ফলে যে টাইম ফ্রেম কে বারবার ওয়েটিং ফর গরুতে ডিস্টর্ট করা হয়েছে ভেঙে চুড়ে ফেলে দেওয়া হয়েছে আমরা বারবার দেখবো অ্যাক্ট ওয়ান শুরু হচ্ছে এমন একটা জায়গাতে যার পিছনে একটা ব্যারেন ল্যান্ডস্কেপ একটা গাছ যার মধ্যে কোনো পাতা নেই অ্যাক্ট টু তে পাতা ভর্তি গাছ অথচ বলা হবে এটা পরের দিন হচ্ছে জাস্ট টুমরো একদিনের মধ্যে পুরো গাছে কি করে পাতা গজিয়ে যেতে পারে না ফলে বুঝতে হবে বারবার তারা গরুর জন্য ওয়েট করছে গরু আসবে বলছে বয়টা টুমরো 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 ম্যাকবেথের মতো টুমরো টুমরো এন্ড টুমরো কামস ইনটু দিস পেটি পেস অ্যান্ড দ্য লাস্ট সিলেবল অফ দ্য রিকল টাইম এই যে বিখ্যাত কথা লাইফ ইজ এ টেল টোল্ড বাই অ্যান ইডিয়েট ফুল অফ সাউন্ড এন্ড টিউরি সিগনিফাই নাথিং লাইফ ইজ এ টেল টোল্ড বাই অ্যান ইডিয়েট জীবন যেন একটা ইডিয়েটের দ্বারা বলা গল্প narrative by an idiot ফুলের দ্বারা বলা গল্প তার মধ্যে কোনো ফুল অফ সাউন্ড এন্ড ফিউরি অনেক কিছু মনে হবে অনেক কিছু আসে আসলে কিছু নেই সিগনিফাই নাই তার কোনো তাৎপর্য নেই এসাগন বলছে stop blathering and help me off blathering একই বারবার এক কথা বলেন help me off with this bloody thing জুতোটা খুলতে পারছে না জুতোটা খুলে দাও আমাকে যদি আমি এরকম ভাবে কম্পেয়ার করি দ্যাট এস্ট্রাগন ইজ দ্য বডি ভ্লাদিমির ইজ দ্য স্পিরিট অনেকে বলে এস্ট্রাগন ইজ দ্য বডি ভ্লাদিমির ইজ দ্য স্পিরিট এস্ট্রাগন হচ্ছে দেহ এবং ভ্লাদিমির হচ্ছে আত্মা যেমন ভ্লাদিমির এই গল্পে অনেক ধরনের ফিলোসফিক্যাল কথাবার্তা বলছে এস্ট্রাগন এস্ট্রাগন GON ইজ দ্য বডি বারবার দেহগত সমস্যায় ভুগছে বুটটাকে খোলার চেষ্টা করছে আমরা দেখবো এর পরে এস্ট্রাগনের ইরেকশন হবে ইরেকশন রিলেটেড প্রবলেম হবে একটা সেক্সুয়াল ইরেকশন তো তাই নিয়ে সে খুব ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে পড়বে ভ্লাদিমির অন দ্য আদার হ্যান্ড ভ্লাদিমির ইজ নট দ্য বডি বাট দ্য স্পিরিট সো উই ক্যান কল ইট অ্যাজ দ্য ম্যাটার বস্তু দিস ইজ দ্য মাইন্ড ম্যাটার অ্যান্ড মাইন্ড ইজ লাইক রমি তার খেলাতে সে বারবার কিন্তু ফিলোসফির কথা বলছে মানুষের মুক্তির কথা বলছে ম্যান ইজ বাট পেয়ার অফ ব্রোকেন বোনস এর কথা বলছে ভ্লাদিমির এবং এস্তাগনের ক্যারেক্টারের মধ্যে ভ্লাদিমির ইজ দ্য মোর ইন্টেলিজেন্ট ওয়ান আমি আগেই বলেছি মাচ মোর ইন্টেলিজেন্ট ওয়ান মাচ মোর ফিলোসফিক্যাল ইন নেচার বুঝতে পারছো তাহলে ক্যারেক্টার এন্ড কন্ট্রাস্ট যদি এস্তাগন এবং ভ্লাদিমিরের মধ্যে পড়ে ভ্লাদিমির অনেক এগিয়ে থাকবে আমরা টেক্সটের মধ্যে দিয়ে যাচ্ছি Vladimir bolche hand in hand from the top of the Eiffel Tower amongst the first we were respectable in those days Vladimir ekta absolute imagination er modhe diye bolche je amra hate hat dhore eke oporer shonge Eiffel Tower er opore chore chilam tomake mone porche we were respectable in those days oi shomoy amra respectable chilam now it's too late they wouldn't even let us up ekhon hoyto amra amader jokhone uthte hobe na amra ebar ei je ekta shomoye jokhon Eiffel Tower er uthechilo eta আদৌ তাদের কথা বলছে নাকি এমন একটা সময়ের কথা বলছে যখন মনুষ্য জাতিকে লোকজন রেসপেক্ট করতো তার কথা বলছে আমরা জানি না মানে ভ্লাদিমিরের কথাতে এইখানে অ্যাবসার্ড ড্রামা আমরা জানি না এই যে আনসার্টেনটি যে আননোইংনেস না জানার যে যন্ত্রণা সেটা বারবার রিফ্লেক্টেড হবে জানি না আমরা ফলে এটা মানে জেনারেলাইজড স্টেটমেন্ট অ্যাবাউট দ্য হিউম্যানিটি অর অ্যাবাউট দেমসেলভস উই রিয়েলি ডোন্ট নো তখন ইনস্টাগ্রাম বলছে টেকিং অফ মাই বুট তুমি কি করছো বলছে বুটটাকে খুলছি ডিড দ্যাট নেভার হ্যাপেন টু ইউ কি তোমার সঙ্গে হয় না ভ্লাদিমির বলছে বুটস মাস্ট বি টেকেন অফ এভরি ডে প্রত্যেক দিন বুট খোলা উচিত আই এম টায়ার্ড টেলিং ইউ দ্যাট হোয়াই ডোন্ট ইউ লিসেন টু মি ইনস্টাগ্রাম হেল্প মি ইট হার্টস আর কি লাগছে হার্টস হি ওয়ান্টস টু নো ইফ ইট হার্টস এটা অডিয়েন্সকে বলছে অডিয়েন্সকে ইনস্টাগ্রাম বলছে জিজ্ঞেস করছে যে লাগে কি না লাগে তো বটেই Vladimir বলছে no one ever suffers but you I don't count I would like to hear what you would say if you had what I have এই যেটা অদ্ভুত একটা যন্ত্রণার কথা বললো যাকে বলা হয় sensory qualia no one ever suffers but you
তুমি মনে করো যে তুমি একমাত্র কেবলমাত্র যন্ত্রণা পাও, অন্যরা কেউ যন্ত্রণা পায় না, এরকম কাউন আমি মানি না। আই উড লাইক টু হিয়ার হোয়াট ইউ সে ইফ ইউ হ্যাড হোয়াট আই হ্যাভ। যদি আমার মতো যন্ত্রণা তুমি পেতে, তাহলে তুমি বুঝতে যন্ত্রণা কাকে বলে। এই যে কনসেপশনটাকে, এটাকে বলা হয় সেন্সরি কোয়ালিয়া। সেন্সরি কোয়ালিয়া কি তোমরা কি জানো, বা শুধু কোয়ালিয়া কি বলে তোমরা কেউ জানো? আমি একবার বলেছিলাম কোয়ালিয়া ক্লাসের মধ্যে, তোমরা সবাই ভুলে মেরে দিয়েছো। ফিলোসফিতে এবং সাইকোলজিতে কোয়ালিয়া বলতে বোঝাতে হয়, বোঝানো হয় একটা এসেনশিয়ালি সাবজেক্টিভ পারসেপশন। ইন ফিলোসফি অ্যান্ড ইন সার্টেন মডেলস অফ দ্য সাইকোলজি, কোয়ালিয়া আর ডিফাইন্ড অ্যাজ ইন্ডিভিজুয়াল ইনস্ট্যান্সেস অফ সাবজেক্টিভ কনশিয়াস এক্সপিরিয়েন্স। মানে কি? ফর এক্সাম্পল, যখন রাত্রেবেলা অন্ধকার হচ্ছে, তুমি আকাশের দিকে তাকাও, দ্য সেটিং অফ দ্য সান দেখছো, সূর্য অস্ত যাচ্ছে, দ্য কালার দ্য রেডনেস অফ দ্য ইভিনিং স্কাই, শুভ যেভাবে দেখবে স্মৃতি একই কালার দেখবে না। যদি ভিজুয়াল ট্রান্সমিশন, যদি কালার স্টাডি করা যায়, তাহলে দেখা যাবে শুভর লাল আর স্মৃতির লাল এক নয়। প্রথমবার ওয়াইন খাও, প্রথমবার অ্যালকোহল কেউ খাও, টেস্ট অফ দ্য ওয়াইন ফর দ্য ফার্স্ট টাইম ইন ইউর প্যালেট উইল বি ডিফারেন্ট ইন কেস অফ দ্য স্মৃতি, ইন কেস অফ দ্য অর্পিতা, ইন কেস অফ শুভব্রত। প্রত্যেকে অন্যরকম ভাবে অ্যাপ্রোচ করে, ফলে পেন ইজ আ সাবজেক্টিভ কোয়ালিটি। বললাম ও পেটে কি ভয়ঙ্কর যন্ত্রণা, কি ব্যথা, আমার পেটে ব্যথা এবং তোমাদের পেটে ব্যথা, যে পারসেপশন উইল বি অ্যাবসলিউটলি ডিফারেন্ট। কারোর পেটে টনটন করছে, কারোর চনচন করছে, কারোর ঘন ঘন করছে, প্রত্যেকটা আলাদা। স্যার একটা কথা বলবো? হ্যাঁ বলো। স্যার বলছি, কেউ মানে শারীরিক যন্ত্রণা পাচ্ছে আর কেউ মানসিক যন্ত্রণা পাচ্ছে, তো দুটো যন্ত্রণা তো ডিফারেন্ট, সেটাকেও কি আমরা এক্ষেত্রে বলতে পারি? না, সেটা আমরা এখানে ইনক্লুড করতে পারি না, কারণ মানসিক যন্ত্রণাকে কোয়ালিয়াতে ইনক্লুড করা হয় না। কোয়ালিয়াতে বেশিরভাগ ক্ষেত্রেই ফিজিক্যাল মানে পেনের মেন্টাল ম্যানিফেস্টেশন, অর্থাৎ মানে কারোর মানে যন্ত্রণা সেটা শারীরিক ভাবে হচ্ছে, তার মানসিক প্রতিক্রিয়া ডিফারেন্ট, মানুষের ক্ষেত্রে ডিফারেন্ট হচ্ছে, সেই জায়গাটার কথা বলতে হবে। এক্সপিরিয়েন্স কিন্তু ফিজিক্যাল হতে হবে, একই এক্সপিরিয়েন্স কিন্তু অন্যরকম ভাবে হচ্ছে। এর ফলে এই জন্যই মানে মানে বলা হয় পেইন ইজ এন ইউনিফায়ার অ্যান্ড এট দ্য সেম টাইম ইট ইজ অলসো দ্য ডিফারেন্সিয়েটার। ওয়াই? বিকজ আমি সত্যি জানি না যে হার্টে ব্যথা হলে কতটা কার্ডিয়াক অ্যারেস্টের সময় এরকম ব্যথা হয়। আমি জানি না, আমার কোনোদিন কার্ডিয়াক অ্যারেস্ট হয়নি, তোমাদের কোনোদিন কার্ডিয়াক অ্যারেস্ট হয়নি, কিন্তু যদি কোনো একজন মানুষ বুক ধরে রাস্তার মধ্যে বসে পড়ে, তোমরা কিন্তু জিজ্ঞেস করো গিয়ে যে কি হচ্ছে কাকু বা দাদু, হৃদয়ে কতটা যন্ত্রণা হচ্ছে, আমি কি কোনো একটা ওষুধ কিনে দেবো আপনাকে? তোমার কোনোদিন যন্ত্রণা হয়তো মানে কার্ডিয়াক অ্যারেস্টের যন্ত্রণা তুমি ফিল করো নি, একটা মানুষের যন্ত্রণা হলে তুমি ফিল করতে পারো। এই যে তুমি তুমি মানে তোমার মেন্টাল ম্যাপিং অফ দ্য ফিজিক্যাল পেইন, তুমি সেই ফিজিক্যাল পেইনটাকে ধরে নিচ্ছ, এইটাই হচ্ছে কোয়ালিয়া, সাবজেক্টিভ কোয়ালিয়া। কোয়ালিয়া ইজ দ্য সাবজেক্টিভ পারসেপশন অফ এনি কাইন্ড অফ হিউম্যান এক্সপিরিয়েন্স, ফিজিক্যাল হিউম্যান এক্সপিরিয়েন্স। বুঝতে পারছো? এর কথাই এখানে বলার চেষ্টা করছে। ভ্লাদিমির ইস্তাগ্রাম আবার জিজ্ঞেস করছি, ইট হার্টস, তোমারও কি যন্ত্রণা হয় ভ্লাদিমিরকে? হার্টস, হি ওয়ান্টস টু নো ইফ ইট হার্টস। একই কথা বলছে যে এ আবার জিজ্ঞেস করছে যন্ত্রণা কাকে বলে। সো ইস্তাগন বলছে ইউ মাইট বাটন ইট অল দ্য সেম, তুমি বলতে পারো সমস্ত যন্ত্রণাই হয়তো এক, যন্ত্রণা মানুষকে তো পেতেই হবে। নেভার নেগলেক্ট দ্য লিটল থিংস অফ লাইফ, ভ্লাদিমির ওজেট্রু, জীবনের ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে বাদ দিয়ে যেও না। আমরা এগোচ্ছি। ইস্তাগন বলছে ওয়াই ডোন্ট ইউ হেল্প মি, আমাকে একটু সাহায্য করছো না? ভ্লাদিমির বলছে সামটাইমস আই ফিল ইটস কামিং অল দ্য সেম, দেন আই গো অল কুয়ার, তারপরে আমি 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 ভাবি যে সামটাইমস আই ফিল ইটস কামিং অল দ্য সেম, সবার ক্ষেত্রেই একই রকম ভাবে যন্ত্রণা আসছে, কিন্তু তারপরে এটা এটা একটা অদ্ভুত আকার ধারণ করে। হি টেক্স অফ হিজ হ্যাট, পিয়ার্স ইনসাইড ইট, সে তার হ্যাটটাকে খুললো, তার ভিতরে দেখার চেষ্টা করলো, যেন অ্যাজ ইফ তার নিজের ব্রেনের মধ্যে দেখছে। হিজ হ্যাট হ্যাজ বিন রেড অ্যাজ আ ফিজিক্যাল ম্যানিফেস্টেশন অফ হিজ ব্রেন, নিজের ব্রেনের দিকে মাথার মধ্যে তাকাবার চেষ্টা করছে। ফিলস অ্যাবাউট ইনসাইড ইট, হ্যাটটা দিয়ে ভিতরে কিছু আছে কিনা দেখছে, শেকস ইট, বলে এই মাথার মধ্যে কিছু আছে কি আমাদের, না নেই। হাউ শ্যাল আই সে, আমি কিভাবে বলবো? রিলিভড অ্যাট দ্য সেম টাইম, বলো দেখলো যে
মাথায় কিছু নেই মনে হচ্ছে। হি সার্চেস ফর দ্য ওয়ার্ড অ্যাপল্ড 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 কোন শব্দের কথা বলছিলাম? অ্যাপল্ড অ্যাপল্ড মানে কি কেউ জানো? APPALLED অ্যাপল্ড। আমরা একবার দেখে নেবো এক্সাক্ট অ্যাপল শব্দের মানে। অ্যাপলিং এক ধরনের ভয়, এক ধরনের হরার যখন ক্রিয়েট করা হয় তাকে অ্যাপলিং বলা হয়। কজিং শক অর ডিসমে, হরিফিক, শকিং। তাহলে জীবনটা কিছুই নয়, ওই মিস্টার ক্রুজ যেটা বলেছিল হার্ট অফ ডার্কনেস এ দ্য হরার, দ্য হরার ভয়ঙ্কর। How shall I say, relieved at the same time, which appalled. Appalled! He takes off his hat again, peers inside it. Abar, brain in the air, funny, funny, funny. Abar, abar, shudhumatra appalled now, abar funny ho. Anonde vapar vashe. Eje, engine ekta ikkata line chilo, happiness. Ki ano, chilo, ami nanta bhule gaya. Ikkata quotation ta, unhappiness is the most funniest thing in the world. Taito na ki? খেয়াল করো, নাথিং ইজ ফানিয়ার দ্যান আনহ্যাপিনেস। দুঃখের মতো আনন্দ কিছু হয় না, যন্ত্রণার মতো আনন্দ কিছু হয় না। ফলে ওয়েটিং ফর গুরু যখন তোমাকে পড়তে হবে তখন এই এসেনশিয়ালি ফিলোসফিক্যাল ওয়েটা করতে হবে। প্রত্যেকটা শব্দের মানে লিটারাল অর্থে নিতে চলবে না। এই দুটো ক্যারেক্টার দাঁড়িয়ে জীবনের যন্ত্রণাকে ফিল করছে একটা অ্যাবসার্ড পৃথিবীর সামনে দাঁড়িয়ে, এই ব্যারেন ল্যান্ডস্কেপে যেখানে লজিক্যাল বলে কিছু হয় না, সেই কথা বলছে। হি নকস অন দ্য ক্রাউন অ্যাজ দো টু ডিসলজ আ ফরেন বডি। ক্রাউন মানে ওই টুপির যে উঁচু অংশটা, তাতে নক করছে, যেটা মানে একটা ফরেন বডি ব্রেনের মধ্যে ঢুকে গেছে, নিউরোসার্জিক্যাল অপারেশনের মতো টোকা দিয়ে বের করে দেবে। পিয়ার্সি দেখেন আবার দেখছেন কিছু কি আছে হ্যাটের মধ্যে। এই যে এইগুলো হচ্ছে রিচুয়াল, বারবার এক কাজ করা, কিছুই নেই কিন্তু করছে এক কাজ, নাথিং টু বি ডান। এটা নিয়ে প্রচুর প্রশ্ন আসে, পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে কোথায় কোর্ট করে, নাথিং টু বি ডান, কিছু করার নেই। আমি বারবার বলি, এটা বলা হয় যে ওয়েটিং ফর গোরো ইজ এ প্লে হোয়্যার নাথিংনেস রিপিটস ইটসেলফ টুয়াইস। দুবার করে নাথিংনেস রিপিট করা হয়েছে, দুটো একটা কিছুই হচ্ছে না, আবার অনেক কিছু হচ্ছে। সো হি পিয়ার্স ইনসাইড, আবার তলার দিকে দেখছে, পিয়ার্স ডাউন এন্ড শেক্স ইট, আবার তলার দিকে ঝাড়ছে বারবার। এস্তেগন, এস্তেগন হচ্ছে নাথিং, ভ্যালিডি হচ্ছে শো মি। মানে এস্তেগন উত্তর দিচ্ছে যে ভ্যালিডি জিনিসটা তোমার বুটের মধ্যে কি একই জিনিস আছে, তুমি কি গ্রাউন্ডের মধ্যে কি দেখছো? এস্তেগন হচ্ছে নাথিং, ভ্যালিডি হচ্ছে শো মি, আমাকে দেখাও। There is nothing to show, কিছু দেখাবার নেই। Vladimir, try and put it on again, আবার রুটটা করো। Even examining his foot, I will air it for a boot. বলছে না না, আমি খানিকটা আমার পাটাকে একটু এয়ার দেবো, একটু বাতাস। Vladimir বলছে, there is man all over for you. Blaming on his boots, the faults of his feet. এরকম প্রচুর মানুষকে যারা নিজেদের পায়ের ভুলটাকে বুটের উপরে চাপা, blaming on his boots, the faults of his feet, তার পায়ের ভুলটাকে নিজের ফিজিক্যাল যে প্রবলেম সেটাকে কোন একটা মেকানিক্যাল প্রবলেম, কোন একটা পার্টিকুলার বুটের প্রবলেম মনে চালায়, প্রচুর আছে। He takes off his hat once again, আবার সে হ্যাটটাকে খুলছে, বারবার নাড়াবার চেষ্টা করছে। ফলে এই যে একদিকে হ্যাটের সিম্বল, একদিকে বুটের সিম্বল, আমরা কি দেখতে পেলাম? এস্তার ভ্লাদিমিরের হচ্ছে, ভ্লাদিমিরের হচ্ছে হ্যাট, আর এস্তার বলেন বুট। হ্যাট হচ্ছে সিম্বল অফ দ্য মাইন্ড, সিম্বল অফ দ্য ব্রেন, মাথায় পড়ে হ্যাট। এর ফলে ভ্লাদিমির সিম্বলাইজিং অ্যাকচুয়ালি হিউম্যান ইন্টেলিজেন্স, হিউম্যান স্পিরিট, হিউম্যান মাইন্ড। বাই এস্তেগন অ্যাকচুয়ালি সিম্বলাইজিং ফুট, দ্য বুট, সিম্বলাইজিং দ্য ম্যাটার, বস্তুতান্ত্রিক পৃথিবী। বলছে ইটস আ রিজনেবল পার্সেন্টেজ, ওয়ান অফ দ্য থিভস ওয়াজ সেভড। এই যে বিখ্যাত কথা, ওয়ান অফ দ্য থিভস ওয়াজ সেভড। এবার এখানে বাইবেলের একটা গল্পের কথা বলা হবে। আমরা জানি যে তোমরা জানো কিনা জানি না, যখন ক্রাইস্ট কে ক্রুসিফাই করা হয়, ক্রাইস্টের সময় অ্যাকচুয়ালি ক্রুসিফিকেশন ওয়াজ দ্য ওনলি ওয়ে অফ গিভিং পানিশমেন্ট। শুধুমাত্র ক্রাইস্ট কিন্তু ক্রুসিফাই করা হয়নি,
ক্রাইস্টকে যেদিন ক্রুসিফাই করা হয় সেদিনকে আরো যারা রিলিজিয়াস লিডার তাদেরকে ক্রুসিফাই করা হয়, ক্রুশবিদ্ধ করে টাঙিয়ে দেওয়া হয়, সেটাই ছিল তখনকার দিনের রিচুয়াল। তো এই এই দুটো থিমসকেও মানে দুটো চোরকে ক্রাইস্টের বাইবেলের একটা গল্প আছে, স্টোরি অফ দ্য টু থিভস। এবার একটা থিম কোনোভাবে বেঁচে গিয়েছিল এই ক্রুশবিদ্ধ অবস্থায়, আর একটা থিম বাঁচেনি, মারা গিয়েছিল, যে স্টোরিটা বাইবেলে রয়েছে। এবার সেই স্টোরির স্টোরি অফ দ্য গুড সামারিটান বাইবেলের সেখানে এই স্টোরি রেফারেন্সটা রয়েছে। তো সেই স্টোরির একটা রেফারেন্স যেটা বাইবেলে বারবারই গল্পকে আমরা দেখবো, বাইবেলকে প্রশ্ন করা হবে, বিভিন্ন রিলিজিয়াস টেক্সট কে একটা প্রশ্ন শুনে মাকুকে দাঁড় করানো হবে। দুজন থিফ একই দোষ করেছে, দুজনেই চুরি করেছে, কিন্তু একজন বেঁচে গেছে, একজন বাঁচেনি। দ্যাট অ্যাকচুয়ালি রেফার্স টু দ্য অ্যাবসলিউটলি আনসার্টেনটিনেস অফ দ্য ফেথ। আমাদের আসলে আমরা বলি না যে যেমন কর্ম তেমন ফল, ব্যাখ্যা বলছে যে কর্ম টর্ম বলে কিছু হয় না। He actually completely denying the notion of any kind of karma, whether in the Hindu rituals or in the Hindu theology or Christian theology, redemption is the chinta, salvation is the chinta. The theory of the salvation and redemption, taki tini ekta bigar koro prashno chinne mukhe dar padachhe, bolche je shob bole kichu hoy na. Bible e thief o beche jay, ekta dosh kore, eki dosh koreche, beche geche. Fale one of the thieves were saved. নিজের কাজের জন্য গিলটি ফিল করা, সেই রিপেন্ট করা কিন্তু বিবলিক্যাল টেক্সটের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। তুমি রিপেন্ট করো তাহলে তোমাকে তোমার কিন্তু ইন্ডালজেন্স মিললেও মিলতে পারে, তোমার কিন্তু যদি কনফেস করে বলো যে আমি ভুল করেছি তাহলে তুমি স্যালভেশন পেলেও পেতে পারো। ইসলাম হচ্ছে রিপেন্টেড হওয়া, কি রিপেন্ট করবো? আমরা কি জন্মেছি বলে রিপেন্ট করবো? জন্মানো, জন্মানোটাই হচ্ছে তো সবচেয়ে বড় রিপেন্টেশন, যে রিপেন্ট করতে হবে সবচেয়ে বড় ল্যামেন্টেশন। প্রথম আমাদের অরিজিনাল সিন কি? জন্মানো অরিজিনাল সিন, তাই তো? জন্মেছি তার জন্য। আমরা বিগের একটা বিখ্যাত কোটেশন এই এই বিং বর্ন নিয়ে একবার দেখে নেওয়ার চেষ্টা করবো, দাঁড়াও। বিগেটের কয়েকটা কোটেশন দেখলে তোমরা বুঝতে পারবে যে বিগেট কিরকম ধরনের পার্সোনালিটি ছিলেন। একটা অদ্ভুত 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 টাইপের মানুষ ছিলেন। তিনি বিশ্বাস করতেন এই জীবন মৃত্যু মানে এই সবকিছু মানে মানে এসবের কোনো মূল্য নেই, এই এইগুলো আমাদেরকে করতে হবে, কারণ আমাদেরকে আমরা জন্মেছি। এবার জন্মেছি বলে এই এই যন্ত্রণাটা চিরকাল তোমাদেরকে পেয়ে যেতে হবে, জন্মানোর যন্ত্রণা, এটা যে সবচেয়ে বড় যন্ত্রণা। এই যে বিখ্যাত লাইন, দ্য অনলি সিন ইজ দ্য সিন অফ বিং বর্ন। দেখে বিশ্বাস করতেন যে বাইবেল এই সমস্ত অরিজিনাল সিন বলা হয়েছে, যে ফর এক্সাম্পল যে সেভেন কাইন্ড অফ সেভেন ডেডলি সিনস এর কথা বাইবেলে বলা আছে। আশা করছি তোমরা জানো না, জানলে আমি লিখে দিচ্ছি, সেভেন ডেডলি সিনস। বাইবেলে এই সাতটা ডেডলি সিন এর কথা রেফার করা হয়। কি কি সিন আমরা দেখে নিচ্ছি? সেভেন ডেডলি সিন, যেটা ক্লাসিক্যালি বাইবেলে রেফার করা হয়েছে। ইয়েস, হোয়াট আর দ্য সিন? ইয়েস, গ্রেক রোমান, এটা তো অরিজিনাল তো কারেন্টলি রেকগনাইজ সেভেন ডেডলি সিন, এটা আটটাই যে গ্লাটনি, না এটা আটটা আছে, ধরো লাস্ট, লাস্ট মানে আমরা জানি হচ্ছে আনব্রিডলড সেক্সুয়াল ডিজায়ার, লাস্ট গ্লাটনি, গ্লাটন মানে হচ্ছে ওভার ইন্ডালজেন্স অর ওভার কনজাম্পশন অফ দ্য ফুড, প্রচুর পরিমাণে খাওয়া, এগুলো বাইরে বলা আছে। গ্রিড, তোমার ভয়ঙ্কর লোভ, টাকা, অর্থ। স্লথ, স্লথ মানে কোনো কাজ না করা, অ্যাসিডিটি যেটাকে বলা হয়, কোনো কাজ না করা, চুপচাপ, মেন্টাল স্লথ, ফিজিক্যাল স্লথ। র্যাদ, রদ, রদ মানে অ্যাঙ্গার, rage, even hatred can all bola hai, envy, even hinsha, invader, like greed and lust is characterized by an insatiable desire, pride, ahankar. Christian leader seen ei ei hote shatta motamoti seven deadly sins er kotha amra bible pai, ei sob gulo sin noy bete bolchen the only sin is the sin of being born, jonmesho, jonmano tai hote sobche boro pa.
সো দিস ইজ নেগেট আমি আগের দিন ক্লাসের মধ্যে বলেছিলাম যে গোডো কে এই প্রশ্ন যখন নেগেট করা হয়েছিল কে বলেছিল ইফ বাই গোডো আই মিন্ট গড আই উড হ্যাভ সেড গড এন্ড নট গোডো আমি যদি জানতাম গোডো কে লাইক গোড়াইতাম গোডো কে আমি জানি না আর গোডো বলতে যদি ভগবানকে রেফার করতাম তাহলে আমি গডই বলতাম গোডো বলতাম না যদি আমাকে বলা হয় একটা ক্রিটিক্যাল ইন্ট্রোডাকশন টু দ্য টেক্সট লিখতে স্যামুয়েল বেকেটের ইন্ট্রোডাকশনে স্যামুয়েল বেকেটকে নিয়ে লেখো যদি এটা বলা হতো স্যামুয়েল বেকেট বলছে আমি কোনোদিন লিখতাম না কারণ আমি জানতেই পারতাম না আমি বুঝতেই পারতাম না যে এরকম কোনোদিন লেখা যে সম্ভব সেটা আমি জানি না ফলে বেকেট কিন্তু বারবার ডিনাই করছেন যে নিজেকে নিয়ে লেখা আদৌ বেকেটের পক্ষে সম্ভব কিনা সেটা বেকেট বলছেন ফলে বেকেট কিন্তু এই জিনিসটার কথা বলছেন সি অফ বিং বর্ড সো ভ্লাদিমির ব্রেক্স ইনটু আ হার্টি লাফ খুশি কিতে যে এস্তেবান বলল যে আওয়ার বিং বর্ড আমাদের জীবন নিয়ে কি মানে জীবনটা নিয়ে কি আমাদের সবচেয়ে বড় সিন রিপেন্ট কি দেশের জন্য করবো জন্মেছি বলে কি রিপেন্ট করবো ভ্লাদিমির বলছে ওয়ান ডেয়ারেন্ট ইভেন লাফ এনি মোর কেউ একজন হাসতেও পারবে না হাসার অধিকারই নেই আমাদের কেন কারণ এত খারাপ পৃথিবীতে আমি বেশি এস্তেবান বলছে ড্রেডফুল প্রাইভেশন যদি না হাসাটা এটা ভয়ঙ্কর ডিপ্রাইভেশন না হেসে থাকবো কি করে ব্লাদিমির বলছে রিয়েলি স্মাইল অল্প করে একটু হাসো হি স্মাইলস সাডেনলি ফ্রম ইয়ার টু ইয়ার হঠাৎ করে অদ্ভুত ভাবে একটা কান থেকে আরেকটা কান অব্দি এরকম করে হেসে ফেলল মানে জোকারের মুখে হাসি এরকম করে জোর করে একটা হাসি ফলে পুরো প্লে জুড়ে কিন্তু অদ্ভুত প্লে অফ দ্য বিজার মানে বিজার কে নিয়ে খেলছেন ব্যাকেট গোটা নাটক জুড়ে তো ভ্লাদিমির বলছে নাথিং টু বি ডান কিচ্ছু করা নেই এই নাথিং টু বি ডান কথাটাই গোটা প্লে জুড়ে হয়তো 100 বার রিপিটেড হবে এস্তেবান বলছে হোয়াট ইজ ইট কি ওটা ভ্লাদিমির বলছে ডিড ইউ এভার রিড বাইবেল তুমি বাইবেল পড়েছো দ্য বাইবেল আই মাস্ট হ্যাভ টেকেন আ লুক অ্যাট ইট আমার মনে হচ্ছে আমি কোনোদিন পড়েছি কি ভ্লাদিমির ডু ইউ রিমেম্বার দ্য গসপেলস তোমার কি গসপেলের কথা মনে আছে এস্তেবান বলছে আই রিমেম্বার দ্য ম্যাপস অফ দ্য হোলি ল্যান্ড বাইবেল কে বারবার এই গল্পকে একটা সিম্বল হিসেবে ইউজ করা হয়েছে কিন্তু এমন একটা সিম্বল উইচ ইজ অ্যাবসলিউটলি ডেড একটা মৃত সিম্বল যার কোনো ক্ষমতা নেই নতুন করে কিছু ক্রিয়েট করার নতুন করে কিছু দেবার সো কালার ডে ওয়্যার আমার হোলি ল্যান্ড এর কথা মনে পড়ছে হোলি ল্যান্ড বলতে জেরুজালেমের কথা কেন রেফার করা হচ্ছে জেরুজালেম যে হোলি ল্যান্ড এর মধ্যে মোজেস নিয়ে এসেছিল সেই কয়েকজন ইসরায়েলাইট কে ইজিপশিয়ান বন্ডেজ থেকে মুক্ত করে কালার ডে ওয়্যার তার মধ্যে প্রচুর কালার ছিল ভেরি প্রেটি ডেড সি ওয়াজ সো পেল ব্লু আমরা জানি ডেড সি বলতে কোথায় যেখানে মোসেস তার স্পেল দিয়ে ডেড সি কে দুটো ভাগে ভাগ করে দিয়েছিল এবং তার মধ্যে দিয়ে ইসরায়েলাইটরা হেঁটে চলে এসেছিল এবং তারপরে ডেড সি থেকে আবার একটা জায়গায় করে দিল তার ম্যাজিক স্পেল দিয়ে এবং এর ফলে প্রচুর ইজিপশিয়ানরা মারা গেল এই ডেড সির মধ্যে ফলে এই যে মানে সিম্বল অফ দ্য রেড সি একটা একটা অ্যাবসলিউট রিলিজিয়াস সিম্বল তাকে এখানে ইস্তাগন একটা অন্যভাবে নিয়ে খেলছে আমার দেখতে ভালো লাগতো একটা ব্লু কালার দ্য ভেরি লুক অফ ইট মেড মি থ্রাস্টি এই যে লুকটা আমাকে তৃষ্ণার্ত করে তুলতো দ্যাটস ওয়্যার উই উইল গো আমরা এখানে যাব আই ইউজ টু সে দ্যাটস ওয়্যার উই উইল গো ফর আওয়ার হানিমুন আমি বারবার বলতাম আমার হানিমুনে আমি কিন্তু এই হোলি ল্যান্ডে যাব উই উইল সিম সুইম আমরা একটু সেখানে সাঁতার কাটবো এরকম পুল পার্টি করি আমরা উই উইল বি হ্যাপি আমরা হ্যাপি হব ব্লাগি বলছি ইউ শুড হ্যাভ বিন এ পোয়েট আর তোমার একটা কবি হওয়া উচিত ছিল এস্তেবান আই ওয়াজ এই আমি একটা কবি ছিলাম তুই জানো আমি কবি ছিলাম জেস্টার্স টুয়ার্ডস হিজ র্যাগস তার যে র্যাগস র্যাগস মানে তার যে পুটুলি যেটা ক্যারি করে নিয়ে আসে কবিদের কবিরা তো একটা সময় একটা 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 র্যাগ ক্যারি করে সেটা আমাদের বাঙালিদের মধ্যেও রয়েছে ট্র্যাডিশনাল ইমেজারি সাহেব ধরার মানে ইমেজারি তুমি কি আমার এই খারাপ অবস্থা দেখে আমার মনে হচ্ছে না যে আমি একজন বড় কবি ছিলাম সে নিজেকে নিয়ে বারবার হাসি ঠাট্টা করা এটা কিন্তু দাদি এবং ইসলাম বারবার করছে র্যাগস মানে হচ্ছে তার যে মানে পুটুলি মানে যেটা যেটা সে ক্যারি করে তার যে ব্যাগ আর কি সেটাকে র্যাগ বলছে ঠিক আছে টুয়ার্ডস ইজ র্যাগস তার যে ক্যারি করে এই জিনিসটা বুঝতে পেরেছো না বুঝতে পারো মানে না মানে কোন ইয়েটা আমি বুঝলাম না দাঁড়াও দেখাচ্ছি
এই যে র্যাক বস্তা যেখানে ভিক্ষে করে যেটা সে ক্যারি করে যার মধ্যে থাকবে সে সময় র্যাক বলে বুঝতে পেরেছো বলো হ্যাঁ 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 সো র্যাকস তোমার আমার এই খারাপ জিনিস দেখে এই যে আমার এই যে পুঁটুলিটা দেখে তোমার কি মনে হচ্ছে না যে এটা আমার মানে এটা সাজেস্ট করছে পিস অফ ওল্ড ক্লোথ ইজ র্যাক আ টর্ন ফ্রম আ লার্জার পিস এটা দেখে কি তোমার মনে হচ্ছে না যে আমি একটা সময় কবি ছিলাম আমার এই খারাপ অবস্থার জন্য আমার কবিত্বই দায়ী তখন একটা বিয়ার হলো সাইলেন্স কিছুক্ষণের জন্য বাড়ি হলো ওয়ার আই ওয়াজ আমি কোথায় ছিলাম এই তোমার ফুড কেমন হাউজ এর ফুড বলছে সোয়েলিং ইজ ইট উইক হঠাৎ করে ফুলে গেছে আমরা একটু স্কিপ করে গেছি লালি বলছে ইট উইল পাস দ্য টাইম হ্যাঁ তোমার পাটা ফুলে গেছে এটা সময়টাকে আস্তে আস্তে পাস করবে টু থিভস ক্রুসিফাইড অ্যাট দ্য সেম টাইম অ্যাজ আওয়ার সেভিয়ার দুটো থিভ একই সময় আমাদের সেভিয়ারের মতো ক্রুসিফাই করা হয়েছে লালি বলছে আওয়ার সেভিয়ার টু থিভস ওয়ান ইজ সাপোজ টু হ্যাভ বিন সেভড অ্যান্ড দ্য আদার হি সার্চেস অফ দ্য কন্ট্রারি অফ দ্য সেভ ড্যাম বলছে আমাদের সেভিয়ার সেভিয়ার বলতে কে জিসাস ক্রাইস্ট এবং দুটো থিভ এখানে জিসাস ক্রাইস্ট কে নিয়ে মজা করা হচ্ছে কারণ জিসাস ক্রাইস্ট আমাদের সেভ করবে সেভ করতে পারেনি দুটো থিভের সঙ্গে একসঙ্গে জিসাস ক্রাইস্ট কে ক্রুসিফাই করা হয়েছিল তাদের মধ্যে একজনের বেঁচে যাওয়ার কথা ছিল একজন বেঁচে গেছে আর একজন ড্যাম হয়েছে ওয়ান সেভড অ্যান্ড আদার ড্যাম মেনে নিয়েছিল মানে ওরা তো যীশু খ্রিস্টকে নিয়ে কোনো মজা সহ্য করে না কারা করে না মানে খ্রিস্টান মানে যারা হ্যাঁ করে না তো করেনি তো কিন্তু তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে 1950s এর গ্রেট ব্রিটেনের মধ্যে অনেকগুলো পরিবর্তন আসছে সেই সময় মজা হচ্ছে এবং ক্রাইস্টকে নিয়ে বিভিন্ন কার্টুন আঁকা হচ্ছে তাকে নিয়ে বিভিন্ন জায়গাতে মানে মাথায় রাখতে হবে 1895 এর পরে যখন প্রথমবার নিচে বললো গড ইজ ডেড ভগবান মৃত নিচে তার বিখ্যাত ওই অ্যান্টি ক্রাইস্টে বললো গড ইজ ডেড নিচে নিচে বিখ্যাত কথা আলাদা করে একটা এসেও বের করেছিল গড ইজ ডেড বলে নিচে যখন নিচে এটা বললো তারপরে এই যীশু খ্রিস্টকে নিয়ে মানে মজা ফিলোসফিক্যাল লেভেল বা অন্যান্য জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে হতে আরম্ভ করলো আমরা যদি ক্রাইস্টের ওপরে কার্টুন অন ক্রাইস্ট এর মাথায় রাখলে সেই সময় মানুষজন মারা যাচ্ছে যন্ত্রণার মধ্যে আসছে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছে ফলে তাকে নিয়ে স্যাটারাইজেশন করা কিন্তু আস্তে আস্তে বাড়ছে বিরাট পরিমাণে বাড়ছে স্যাটারটা একটা বিরাট পরিমাণে হচ্ছে এবং ইংল্যান্ডে 1950s এর সত্যি এটা একটা বিরাট বড় লেভেলে গেছে যে ক্যান সামন প্লিজ টেল মি ওয়াই দে কল দিস গুড ফ্রাইডে গুড ফ্রাইডে কেন বলে ক্রাইস্ট বলছে কারণ দিস ইজ নট গুড কারণ আমি ক্রুসিফাইড হয়েছি ঠিক আছে সো এইরকম বিভিন্ন ধরনের কার্টুন পোপদেরকে নিয়ে কার্টুন ক্রাইস্ট কে নিয়ে কার্টুন সারা পৃথিবীতে তখন চলছে ভয়ঙ্কর ভাবে লাভ দাই নেভার অ্যাজ অ্যাজ দাই সেল তোমার নিজের কে নেভারের মতো নেভার কে নিজের মতো করে ভালোবাসো তখন একজন মানুষ যে বলছে সরি দ্যাট সাবস্টেনশিয়ালি বার্ডেন্স দ্য রিলিজিয়াস ফ্রিডম অফ আস ইন্ডিয়ান রেসিডেন্ট এখানে অনেক মুসলিম এবং অন্যান্য রেসিডেন্ট রয়েছে তার মধ্যে একজন আমেরিকান বলছে এই যে নেভারকে যদি বেশি করে ভালোবাসি তাহলে আমার আমেরিকাতে ইন্ডিয়ান একটা আমেরিকান স্টেট তো তাদের রেসিডেন্টরা তো ভালো থাকবে না তো এইভাবে কিন্তু প্রাইসকে নিয়ে প্রশ্ন তখন উঠতে আরম্ভ করেছে এখন তো অনেক বেশি পরিমাণে ওঠে এখন খুব ভীষণভাবে আমরা দেখেছি যে এরোশন অফ দ্য চার্চ হয়েছে একটা বড় অংশের লোকজন চার্চে বিশ্বাস করে না ডেফিনেটলি একটা বড় অংশের লোকজন করে কিন্তু অ্যাগনস্টিসিজম অনেক বেড়েছে অ্যাগনস্টিসিজম মানে নন বিলিভিং অন দ্য গড ইফ নট এথিজম অ্যাগনস্টিসিজম মানে হচ্ছে নট বিলিভিং অন দ্য গড ইভ নট ডিস্ট্রাস্টিং গড বিশ্বাস না করে আর বিলিভ না করে অ্যাগনস্টিক বলা বুঝতে পেরেছো মানে খারাপ কথা বলে দেয় তাহলে তাকে মানে পানিশ করা হয় তো সেজন্য আমি কোশ্চেন হয় কিন্তু মানে তা সত্ত্বেও মানে এই নাটকটা তো স্পেসিফিক্যালি এই এই ধরনের খারাপ কন্ডিশন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে তাকে স্যাটায়ার করার জন্য করা হয়েছে ফলে ঈশ্বরকে নিয়ে ক্রাইস্ট কে নিয়ে বিভিন্ন জায়গায় স্যাটায়ার ফুটে উঠেছে উঠবেই কারণ এটাই ধরন
এই যে একটু পরে ইভাঞ্জেলিস্ট কে নিয়ে, ইভাঞ্জেলিস্ট হচ্ছে ক্রাইস্ট যারা ফলোয়ার, ইভাঞ্জেলিস্ট ফলোয়ার, আমরা দেখবো ইভাঞ্জেলিজম এক্সাক্ট মানে কি, তাকে নিয়ে বলছে। অ্যান্ড ইয়েট হাউ ইজ ইট, দিস ইজ নট বোরিং ইউ আই হোপ, হাউ ইজ ইট দ্যাট ফর দ্য ফোর ইভাঞ্জেলিস্ট ওনলি ওয়ান স্পিকস অফ আ থিফ বিং সেভড। এই চারজন ইভাঞ্জেলিস্টরা যারা যীশু খ্রিস্টের বাণী বিভিন্ন জায়গায় প্রচার করেছিল, তাদের মধ্যে একজন কেবলমাত্র এই কথাটা বলেছিল যে একটা থিফ কে সেভ করা হয়েছে, মানে সেভ হয়ে গিয়েছিল আর একটা থিফ সেভ হয়নি। দ্যাট ক্লিয়ারলি অ্যাকচুয়ালি শোজ দ্য আনসার্টেনটিনেস ইন স্যালভেশন, স্যালভেশনের যে অনিশ্চয়তা তার কথা বলা হচ্ছে। ইভাঞ্জেলিস্ট মানে আমরা একবার দেখে নেব। শতাব দেখুন যেটা বললো না যে আমাদের হিন্দুতে গড কে একটু তুইতুকারিও করা যায় আর খ্রিস্টানদের একটু মানে জেসাস খ্রিস্টকে কিছু বললে পর ওতে পানিশ করায়, আমাদের গড কে মানে হিন্দুদের গড কে মানে আমরা ঠিক গড নয়, আমাদের ঠিক বাড়ির লোক হিসেবে ট্রিট করি, যেমন মা দুর্গা কে মেয়ে, বাবা কৃষ্ণকে বন্ধু, ঠিক একদম, বাড়ি বাড়ির লোকের মতো ট্রিট করা হয়। হ্যাঁ রাইট, আমি তো যখন তোমাদেরকে আমরা মানুষদের মতো করেই আমাদের ভগবান ক্রিয়েট করেছি। তারা যাক, আমার যে লোভ, আমার যে হিংসা, এই প্রত্যেকটাই কিন্তু ইন্দ্রের মধ্যে রিফ্লেক্টেড। ইন্দ্র কিন্তু একজন লোভী মানুষ, তার মধ্যে কিন্তু হিংসা রয়েছে বিভিন্ন গর্তের মধ্যে, আমাদের হিন্দুদের গর্তের মধ্যে। কিন্তু আমরা দেখেছি যে তাদের মনুষ্যত্ব, হিউম্যানিস্ট কোয়ালিটি কিন্তু রয়েছে। কিন্তু যে কোনো মনোথিস্টিক রিলিজিয়নের মধ্যে সেখানে ওয়ান সিঙ্গল ইউনিফাইড গড, একটু রেজিমেন্টেড যেগুলো রিলিজিয়ন, যে কোনো রেজিমেন্টেড রিলিজিয়নই পরবর্তীকালে ক্রিয়েট হয়েছে, অনেক বেশি ম্যাচিওর, অনেক আর পলিথিস্টিক রিলিজিয়ন অনেক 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 পুরনো, অনেক ওল্ড ইন নেচার, আর মনোথিস্টিক অনেক পরে ক্রিয়েট হয়েছে। হিন্দু ধর্ম তো অনেক পুরনো, বয়স প্রায় 4,000-5,000 বছর, আর ক্রাইস্ট কনসেপশন অফ ক্রিশ্চিয়ানিটি ওনলি 2,000 ইয়ার্স, 2,000 বছর আমরা বলতে পারি। ফলে বিষয়টা হচ্ছে আমরা আমাদের আমাদের ঢঙে, আমাদের মানুষের ঢঙে আমরা আমাদের ঈশ্বরকে ক্রিয়েট করেছি, যেটা অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে ক্রিশ্চিয়ানিটিতে সেটা হয়নি। এটা যে কোনো মনোথিস্টিক রিলিজিয়নের একটা ফিচার, যে কোনো আব্রাহামিক রিলিজিয়নের একটা ফিচার আমরা বলতে পারি। ইভাঞ্জেলিস্ট মানে আ পারসন হু সিক্স টু কনভার্ট আদার্স টু দ্য ক্রিশ্চিয়ান ফেথ। ইভাঞ্জেলিস্ট মানে যিনি ধর্ম প্রচারক এবং পাবলিকলি প্রেচিং এর মাধ্যমে যারা, এবং জেনারেলি ইভাঞ্জেলিস্ট বলতে রাইটার অফ দ্য ওয়ান অফ দ্য ফোর গসপেল, চারটে যে গসপেল রয়েছে, ম্যাথিউ, মার্ক, লিউক এবং জন। ম্যাথিউ, মার্ক, লিউক এন্ড জন, এই চারজন হচ্ছে অরিজিনাল ফোর গসপেল রাইটার, ফোর ইভাঞ্জেলিস্ট। এর মধ্যে এই জন, সেন্ট জনই একমাত্র রেফার করেছিল এই থিবের কথাটা, আর বাকিরা রেফার করেনি। এদের প্রত্যেকের যে পার্ট, এদের প্রত্যেকের লেখার যে অংশগুলো, সেগুলো প্রত্যেকটাই বাইবেলে আসে, ম্যাথিউ, মার্ক, লিউক, জন। বেসিক্যালি বর্তমানে ইভাঞ্জেলিস্ট বলতে বোঝানো হয় আ পারসন হু সিক্স টু কনভার্ট আদার্স টু দ্য খ্রিস্টান ফেথ, যারা খ্রিস্টান ফেথে কনভার্ট করে অন্যদের তাদের। ফলে এটা এই কনভার্সন ইন টু দ্য খ্রিস্টানিটিতে যারা কনভার্ট করে তাদের প্রতি একটা স্যাটায়ার। দ্য ফোর অফ দেম ওয়ার দেয়ার অর দেয়ার অ্যাবাউটস, অ্যান্ড ওনলি ওয়ান স্পিকস অফ আ থিং বিং সেড। চারজন ছিল, একজন বলল সেভের ব্যাপারে আর বাকিরা বললো না, তার মানে তারা কিছুটা আড়াল করার চেষ্টা করেছে। কাম অন গো গো, রিটার্ন টু দ্য বল, কান্ট ইউ ওয়ান্স ইন আ ওয়াইল রিটার্ন টু দ্য বল, রাইট? তুমি কি আবার যেখান থেকে শুরু করেছিলে সেখানে ফেরত দিতে পারছো না? Ball can refer to many things. The beginning point, ball can refer to the ball dance. Many things. Vladimir bolche, one out of four. Ekhono bolche, kebol matro char joner moddhe ekjon. Of the other three, two don't mention any thieves at all. Onno tin joner moddhe dujon to thiever kotha bolei. The third says that both of them abused him. Ar tin nombor bolechilo je dujonke, dujonei take abuse koreche. Eta absolutely tar imaginary. এরকম কেউ কিছু বলেনি। এইভাবে বাইবেলের মিথ কে সে কিন্তু নিজের মতো করে মাইথোলজাইজ করছে, পার্সোনাল মাইথিফিকেশন। এটা মনে হচ্ছে হু এ কে, আমি হচ্ছে হোয়াট, কি, হোয়াটস অল দিস অ্যাবাউট, কিসের ব্যাপারে অ্যাবিউজ, হু, কাকে অ্যাবিউজ করেছিল, আমি হচ্ছে সেভিয়ার কে, ক্রাইস্ট, ওয়াই, কেন,
বিকজ হি উডেন্ট সেভ দেম, কারণ তারা তাকে সেভ করেনি, বলছে কোথা থেকে, হেল থেকে, নরক থেকে সেভ করেনি। আর উনি ইমেসাইল ফ্রম ডেথ, আরে স্টুপিড, ইমেসাইল মানে মাথায় কোনো বুদ্ধি নেই, আরে মৃত্যু থেকে, মৃত্যু থেকে। আই থট ইউ সেড হেল, আই হ্যাভ, তুমি বললে নরক থেকে, ভ্লাদিমির ফ্রম ডেথ, ফ্রম ডেথ, আমি মৃত্যুর কথা বলছি, নরকের কথা নয়। ওয়েল হোয়াট অফ ইট, তাতে কি এসে যায়। Then the two of them must have been damned. এরপরে তাহলে দুজন, এই দুজন তাহলে তারা ড্যামড হয়েছিল। এখানে কিন্তু অলরেডি একজনের কথা বলছে, আবার দুজন হয়ে গেল, তার মানে বোঝাই যাচ্ছে যে রাজিনী কিন্তু ইচ্ছে করে প্লে করছে, কথাগুলো নিয়ে খেলছে। এসে why not? রাজিনী, but one of the four says that one of the two was saved. কিন্তু এই চারজন যে যারা ইভেঞ্জেলিস্ট রাইটার, দুজন বলেছে, তাদের মধ্যে একজন বলেছে যে দুজন সেভড হয়েছে। তো এই যে বারবার এক জিনিস নিয়ে থিভ সেভড হয়েছে কিনা তাই নিয়ে চলে এসছে। পরে বলবে ওয়াই বিলিভ হিম রাদার দ্যান আদার্স, একজনকে কেন বিলিভ করো অন্যদের থেকে। বলবে হু বিলিভস হিম, কেউ বিশ্বাস করে, কে তাকে বিশ্বাস করে। তাই বলছে এভরিবডি, ইটস দ্য অনলি ভার্সন দে নো, বাইবেলের ওই ভার্সনটাকে সবাই বিশ্বাস করে। মেনি ভার্সন হয় না বাইবেলের, একটা ভার্সন হয়, একটাতেই সবাই বিশ্বাস করে। কারণটা হচ্ছে যে আজকে আমরা ইন্ট্রোডাকশনের সময় নষ্ট করেছি, পরদিন থেকে আমরা একটু স্পিডটা বাড়াবো এবং রাজিনীর এবং ইস্তাগনের এই যে অদ্ভুত গল্প এটা আমরা কন্টিনিউ করবো আমাদের পরের ক্লাসে, আমাদের নেক্সট ক্লাসে। চার থেকে পাঁচটা ক্লাস আমার লাগবে এই রাহিল এবং ইনস্টাগ্রামটাকে মোটামুটি টেক্সটটাকে ফিনিশ অফ করার জন্য। বলো কোনো প্রশ্ন আছে? বলো কোনো প্রশ্ন, এনি কোয়েশ্চেন্স? না স্যার নেই। কোনো প্রশ্ন নেই রাহিল ইনস্টাগ্রামকে নিয়ে, ওয়েটিং ফর গোডোকে নিয়ে? সামনের দিকে আনা হচ্ছে, ফিজিক্যাল জিনিস নিয়ে বলছে, এভাবে একটা ডাইকোটমি ক্রিয়েট করছে বিটুইন দ্য মাইন্ড এন্ড দ্য ম্যাটার। মাইন্ড মানে হচ্ছে মন, মনের সূক্ষ্মতাকে রিপ্রেজেন্ট করছে ভ্লাদিমির, ইস্তাগন ম্যাটার, বস্তুতান্ত্রিক পৃথিবীকে, প্রত্যেকটা লাইনের মধ্যে ফিলোসফি রয়েছে, প্রত্যেকটা লাইনের মধ্যে নাথিংনেস আছে, uncertainty আছে, it's a celebration of the nothingness and uncertainty. দুজন ক্যারেক্টার যারা সোসাইটি থেকে absolute reject, মাথায় রাখো এরকম নাটক তোমরা এর আগে কোনোদিন পড়নি, পড়বেও না, কারণ কোনোদিন ট্র্যাম বা ভবঘুরকে নিয়ে লেখা আজ পর্যন্ত নাটকে হয়নি। তোমরা যা নাটক পড়েছো হিসেব করে নাও, ম্যাকবেথ কাকে নিয়ে লেখা, অ্যাবাউট দ্য কিং অফ দ্য স্কটল্যান্ড, এডওয়ার্ড দ্য সেকেন্ড কাকে নিয়ে লেখা, রাজাকে নিয়ে লেখা, ইংল্যান্ডের রাজাকে নিয়ে লেখা। ফর এক্সাম্পল তোমরা যদি তোমরা পড়েছো ওয়ে অফ দ্য ওয়ার্ল্ড, কাকে নিয়ে লেখা, কিছু অ্যারিস্টোক্রেটিক মানুষকে নিয়ে লেখা, ইটস আ কমেডি অফ ম্যানার্স, ম্যানার্স কমেডি, সফিস্টিকেটেড ইংল্যান্ডের কয়েকজন অ্যারিস্টোক্রেটের উপরে স্যাটায়। তোমরা এর আগে লুক ব্যাক ইন অ্যাঙ্গার যে নাটকটা করেছো, তোমরা কাকে নিয়ে লেখা, জিমি পোটারকে নিয়ে লেখা, যিনি ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটে চাকরি পাচ্ছে না তাকে নিয়ে লেখা, কিন্তু ভিকিরিকে নিয়ে লেখা, ট্র্যামকে নিয়ে লেখা, যারা যার যারা তাদের র্যাক্স বা যারা ভিক্ষাবৃত্তি করে যেটা নিয়ে, সেইটা নিয়ে কথা বলছে, মানুষের জন্ম নিয়ে কথা বলছে, বাইবেল নিয়ে কথা বলছে, মানুষের আনসার্টেন লাইফ নিয়ে কথা বলছে, মৃত্যু নিয়ে কথা বলছে। এর আগে এর পরে ওয়েডিং ফর গোডোর মতো নাটক লেখা হয়নি, কারণ সোসাইটির মার্জিনাল পজিশনে থাকা এই ধরনের মানুষকে নিয়ে, এ ধরনের ম্যাডম্যান, ট্র্যাম, বেগার, এদেরকে নিয়েও কোনো নাটক, কারণ বেকেটের প্রত্যেকটা ক্যারেক্টারই এরকম,
আইদার ফিজিক্যালি ডিক্রেপিট, কারোর হাত নেই কারোর পা নেই। আমরা মলয় বলে একটা নভেল আছে, যেখানে দেখবো যে আস্তে আস্তে একটা ক্যারেক্টারের পাটা ক্ষয়ে যাচ্ছে, ডিকম্পোজিশন অফ দ্য লেগস, লেগস ডিকম্পোজ করছে, ধরো কাঠের পা ইউজ করছে সে, ফলে বেকারি ফিজিক্যালি ডিক্রেপিট নিয়ে ফিজিক্যালি ডিজেবল ডিজেবিলিটি স্টাডিজ বলে একটা স্টাডিজ রয়েছে মেডিকেল থিওরিতে, ডিজেবলদের নিয়ে যে রিপ্রেজেন্টেশন অফ দ্য ডিজেবল পিপল, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের নিয়ে যে বিষয়টা আলোচনা করে, ডিজেবিলিটি স্টাডিজ পরবর্তীকালে লাগবে তোমাদের যদি তোমরা এমএ বা পিএইচডি করো। ফলে ফিজিক্যালি ডিক্রেপিট পিপল, ম্যান ম্যান, বেগার্স, ভ্যাগাবন, ট্র্যাম, এদেরকে নিয়ে বেকেট নাটক লিখেছে, এরা বেকেটের চরিত্র। ফলে এরকম নাটক তোমরা এর আগে এর পরে আর পাবে না, বুঝতে পারছো? ইটস আ ফিলোসফি বলো সরল। সেটা কিন্তু এই ওয়েটিং ফর গোডোতে সেটা লেখক বলে দেননি, না ওটা রিডারদের উপর। এই কনটেক্সটে আমি তোমাদের কয়েকটা ইম্পর্টেন্ট টার্মের কথা বলে দিতে চাই, তোমাদের পরবর্তীকালে কাজে লাগবে, এগুলো সারা জীবন মনে রাখো। নাটক তো মঞ্চস্থ করতে হয়, ফলে নাটক কিন্তু মঞ্চের কথা খুব ভীষণ ভাবে মাথায় রাখতে হয়। নাটক তো মানে ইজ নট ফর রিডিং দ্য টেক্সট, আমাদের মতো তো পড়ার জন্য নাটক মঞ্চস্থ করতে হয়। তোমরা আজ পর্যন্ত যে নাটকগুলো পড়েছো সেগুলো প্রত্যেকটা কি বলা হয়, কি বলা হয় কেউ জানো? তোমরা প্রসিনিয়াম থিয়েটার, প্রসিনিয়াম থিয়েটার কি আমরা একবার দেখে নেব, ঠিক আছে? এই কয়েকটা টার্ম মনে রাখবে, এগুলো কিন্তু এমএ তে যখন পড়বে এন্ট্রান্স এক্সামিনেশন, সেখানে কিন্তু এই ধরনের কোয়েশ্চেন পড়ে যে হাউ হোয়াট ইজ প্রসিনিয়াম থিয়েটার। প্রসিনিয়াম ইজ দ্য মেটাফোরিক্যাল ভার্টিক্যাল প্লেন অফ দ্য স্পেস ইন আ থিয়েটার, ইউজুয়ালি সারাউন্ডেড অন দ্য টপ অ্যান্ড সাইডস বাই আ ফিজিক্যাল প্রসিনিয়াম আর্ক। এই যে প্রসিনিয়ামের যে আর্ক গুলো, এই যে নাটকে বিভিন্ন দর্শক বসে আছে, সামনে একটা মঞ্চ, সেখানে নাটক হবে, এই যে পুরো যে কনস্ট্রাকশনটা, এই এই যে পুরো স্ট্রাকচারটা, তাকে বলা হয় প্রসিনিয়াম। এই যে একটা দারুণ দেখতে একটা স্ট্রাকচার, নাটক অডিটোরিয়াম গ্লোব থিয়েটারের মতো, এটা হচ্ছে প্রসিনিয়াম থিয়েটার, মনে থাকবে? দ্যাট ইজ দ্য সিম্বল অফ দ্য প্রসিনিয়াম, এই যে প্রসিনিয়াম, প্রসিনিয়াম আর্ট। বেকেটে ওয়েটিং ফর দ্য গোডো কিন্তু প্রসিনিয়াম থিয়েটারকে ভাঙতে আরম্ভ করেছে, একটা অত্যন্ত মিনিম্যালিস্টিক থিয়েটারের পাঠ। আমরা দেখে নেবো মিনিম্যালিস্টিক থিয়েটার বলতে কি বোঝানো হয়। মিনিম্যালিস্ট থিয়েটারের মধ্যে যেখানে কোনো এ ধরনের কোনো প্রসিনিয়াম নেই, খুব কম জিনিসপত্র রয়েছে স্টেজের মধ্যে, এখন কিন্তু অনেক নাটকই মিনিম্যালিস্ট, কয়েকটা ছোট্ট ছোট্ট দরজা এরকম কাঠের টুকরো রয়েছে, পোর্টাল রয়েছে। This is an example of the minimalist theater. পুরো নাটকের সিগের মধ্যে খালি এই একটা জিনিস আছে। বেকেটের ওয়েটিং ফর গোডোতে খালি এর মানে গাছ রয়েছে, কিছু নেই। This is the example of the minimalist theater. তোমরা পরবর্তীকালে তোমাদের যখন তোমরা থার্ড থিয়েটার করবে, এবং ইন্দ্রজিৎ বাদল সরকার যখন তোমাদের বাঙালি, তার নাম হচ্ছে থার্ড থিয়েটার, তিনি যখন লিখছেন থার্ড থিয়েটার, কিন্তু থিয়েটারের কনসেপশনটাকে ভেঙে ফেলছে। নাটক আর মঞ্চে নেই, নাটক মানুষের মাঝখানে চলে এসছে, অনেকটা ওই গণ আন্দোলনের মতো থার্ড থিয়েটার কিন্তু এইভাবে পারফর্ম করা হতো, রেভলিউশনিং ফোর্স অফ থিয়েটার, চারিদিকে লোকজন বসে আছে, গাছ তলাতে নাটক হচ্ছে, তার মধ্যে খুব ভয়ঙ্কর ভাবে রাজনীতি মিশে গেছে। দিস ইজ বাদল সরকার, এই যে বাদল সরকার ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ফিলোসফার অফ দ্য ড্রামা, তোমরা পরবর্তীকালে তার সম্পর্কে জানবে, তার লেখা অনেক সময় সিলেবাসের মধ্যে ইনক্লুড করা হয়। দিস ইজ বাদল সরকার, নাটককে আর মঞ্চে নয় মানুষের মাঝখানে নিয়ে চলে আসার যে প্রচেষ্টা, সেটা বাদল সরকার করেছিলেন। ফলে থিয়েটার, when theater for the first time becomes a mode of the protest, বাদল সরকার লিখছে 1970s 1980s 1970-80 দশকে, বেকেট লিখছেন সেই সময়, বেকেট তার আগে লিখতে আরম্ভ করেছে 1950-এর দশক থেকে। তো বেকেটের থিয়েটারের মধ্যে কিন্তু প্রসিনিয়াম থিয়েটার থেকে আস্তে আস্তে সরে গিয়ে একটা মিনিম্যালিস্ট থিয়েটারের দিকে যাওয়া, এই যে অ্যাক্ট উইদাউট ওয়ার্ডস টা কথা আমি বলছিলাম আগের ক্লাসে, অ্যাক্ট উইদাউট ওয়ার্ডস, অ্যাক্টিং আছে কিন্তু শব্দ নেই, বেকেটের লেখা বিখ্যাত ড্রামা, একটা একটা ছোট্ট মতো মানে আমরা বলতে পারি কি বলে বলো, একটা ব্যাগ, ব্যাগ
সিলের মধ্যে আছে ব্যাক থেকে একটা ক্যারেক্টার বের হচ্ছে, যেটা মানুষের প্রথমবার জন্ম হচ্ছে, বিবিকা অ্যালিউশন। তো সেইটা দেখাচ্ছে বারবার, একজন খোঁচা মারছে মানুষটাকে, যন্ত্রণা দিচ্ছে। তো এই নিয়েও যে ড্রামা লেখা যায়, এর কথা প্রথমবার ঢেকে দিয়ে একটা গোটা স্টেজ জুড়ে খালি মুখের দিকে ফোকাস, নাকি সেটা নট আই থিয়েটারে, শুধুমাত্র মুখের দিকে ফোকাস আর কিছু নেই, পুরো মুখের দিকে আম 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 করে গেছে। দিস ইজ বেকেট। আর এই প্রসিনিয়াম থিয়েটার কিন্তু ভাঙছে বেকেট। তোমরা যদি এইটা বুঝতে পারো, তাহলে আস্তে আস্তে রাজিম এবং এস্তাগনকেও বুঝতে পারবে, কারণ কিছু মানে না থাকাটাই মানে বেকেটের ড্রামা। আশা করছি বোঝাতে পেরেছি নাকি? যে আমার যে ইয়েটা ছিল, টেকনিকটা ছিল, ওটা কি কি বলেছিলেন না মনে পড়ছে না। মানে ওই যে মানে একটা বাড়ির মানে মানে একটা বাড়ির মধ্যে মারামারি করছে, একটা ইয়ে করছে, ওইটা একটু বলে দিন না, ভুলে গেছি। ওটাকে বলা হয় কিচেন সিঙ্ক ড্রামা। ইয়েস, কিচেন সিঙ্ক ড্রামা। ব্যাং অন, বলে দিয়েছে অর্পিতা। কিচেন সিঙ্ক ড্রামা, কিচেন সিঙ্ক ড্রামা বলতে মানে আমরা যদি মডার্নিস্ট থিয়েটার দেখি, অনেক ধরনের থিয়েটার রয়েছে। কিচেন সিঙ্ক ড্রামা, অ্যাংরি ইয়াং ম্যান ড্রামা, যেটা যিনি এক্সাক্ট রিপ্রেজেন্ট করে। কিচেন সিঙ্ক ড্রামাটা ওয়েডিং ফর লুক ব্যাক ল্যাঙ্গার কিচেন সিঙ্ক ড্রামা, কিন্তু কিচেন সিঙ্ক ড্রামা আরো অন্যান্য ড্রামা রয়েছে, ঠিক আছে। ইট অলওয়েজ রেইনস অন দ্য সানডে, আর এটা বিখ্যাত ড্রামা। কিচেন সিঙ্ক রিয়েলিজম হচ্ছে একটা ব্রিটিশ কালচারাল মুভমেন্ট, 1950s এবং 60s এ ডেভেলপ করে। অনেক সময় এটাকে অ্যাংরি ইয়াং ম্যান ড্রামা বলা হয়, যেখানে কেবলমাত্র ওয়ার্কিং ক্লাস মানুষদেরকে নিয়ে একটা লিভিং রুম, cramped in rented accommodation, যেখানে ভাড়া নেওয়া একটা লিভিং রুম, যেখানে বেড ফেড গুলো ছিঁড়ে গেছে, কিচেনের সিঙ্ক গুলো দেখা যাচ্ছে, এইরকম একটা সেটিং এ যখন ড্রামাটাকে স্টেজ করা হয় তাকে বলা হয় কিচেন সিঙ্ক ড্রামা। অনেকগুলো এক্সাম্পল রয়েছে, ফর এক্সাম্পল জন অসবোর্ন এর লেখা লুক ব্যাক ইন অ্যাংগার ইজ এ কিচেন সিঙ্ক ড্রামা, টেস্ট অফ হানি 1958 প্লে বাই শেল গাডিলানে কিচেন সিঙ্ক ড্রামা, এরকম অনেকগুলো কিচেন সিঙ্ক ড্রামার এক্সাম্পল রয়েছে। কেনেথ টাইনান একজন বড় ক্রিটিক, তিনি এই কিচেন সিঙ্ক ড্রামাকে নিয়ে লেখালেখি করেছেন। বুঝতে পেরেছ? বলো পরিষ্কার। হ্যাঁ স্যার। বেশ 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 বেশ, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি আজকে ক্লাসটা, রেকর্ডেড ক্লাসটা এখানে শেষ করছি। আমরা আবার কালকে ফিরবো এবং ওয়েটিং ফর বড় আরেকটু স্পিডের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করবো।